নিকটিং এ মাই নিকটিং ইসলাম ইসলাম ষষ্ঠ ষষ্ঠ ছিয়াশি ছিয়াশি ইন্ডিয়া রহমতুল্লাহি ও ওম বরকাতুহু। বসিহাত ষষ্ঠ ছিয়াশি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনবীন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والتين وعلى آله وأصحابه وآل بيته وأولياء أمته وعلماء أهل السنة أجمعين. وبعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. وقال الله تعالى: لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا فقال لي سلف: قلت أسألك مرافقتك في الجنة من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والسلام: إني أوتيت خزائن الأرض أو مفاتيح الأرض أو كما قال عليه السلام: إن الله وملائكته يصلون على النبي: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا ও জো না থে তো কুছ না থা, ও জো না হো তো কুছ না হো, জান হে ও জাহান কি, জান হে তো জাহান হে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
محمد وعلى آلي سيدنا ما فرش والے تیری شوکت کا علو کیا جانے فرش والے تیری شوکت کا علو کیا جانے خسرو عرش پہ اڑتا ہے فریرا تیرا اللہم صلی علی سیدنا مولانا محمد وعلى آلی سیدنا مولانا صلی اللہ علیہ وسلم محبت لا الہ الا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم دینوں ملا ایمان ملا پڑھنے کے لیے قرآن ملا جو کچھ دینے کا تھا سب کچھ دلوا دیا کملی والے نے لا الہ الا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم اللہم آمین الہی رحم فرما مصطفیٰ کے واسطے یا رسول اللہ کرم کیجئے خدا کے واسطے مشکل حل کر شہید مشکل کشا کے واسطے کربلا عرت شہیدی کربلا کے واسطے یا الہی دو جہاں کی بلاؤں سے محفوظ رکھ حضرت موجدی دے الف ثنی کے واسطے الہی قبر میں چمک حسن مصطفیٰ حضرت سرکر اعلی حضرت کے واسطے اے اللہ مرا ذرا ہاتھ پیتے چیرا گو پوری رمٹی تی اللہ خان تے کی تیریش پی تیریش بسر چلیش بسر آگی شماجے وابھاب چیلو آمار اببا جانے را مائے را اما دیر دادا جان دادی جان نانا جان نانی جانے را کتو رات کھتے پائنی کتو دن کھتے پائنی آٹا بھٹا گلو کھٹے کھٹے کھیچے انیک جمی داریر بڑی تارا بھات چاہیتے گئے چھے بھات پی دائنا فین چاہیے سے فین جکھن دائے ایک دن دوی دن تین دن چوتر دن دن فیریے دیئے چھے پائے پڑے والے چاچا اپنی نا دلے کو تھائی جاو بچہ گلو نا کھے تھک بھی اللہ اپنا دربار فریاد کری گو تدر قبورے جنتی خبر اپنی دان کری دی اے مالک دنیا اے کرجانی ماں ڈاکٹا جانو میرے موتو موسے گا سے کرجانی نا اپا ڈاکٹا جانو میرے موتو موسے گا اللہ گو جدر اپا ڈاک اممہ ڈاک جگوتے آسے شہی اپا مائر حیات اپنی داراز کری دی اے اللہ وشوستو زارا شفائے کاملا دی مالک گو اما আমাদের সকলকে মদিনা শরীফের মেহমান অন্তত বানিয়ে নি আল্লাহ একবারের জন্য কি আমরা মদিনার মেহমান হতে পারব না আল্লাহ রব্বুল আলামিন পাঞ্জে গানা নামাজি আমাদেরকে বানিয়ে দি আল্লাহ মরণ যদি হয় আমাদেরকে মরার আগে দয়াল নবীজির দিদার নসিব করে দি آمین سم آمین بحق لا الہ الا اللہ محمد رسول اللہ صلی اللہ دوی دن ببی محان میلاد النبی جلشا فوری چالو نائے راگھو پور جبو کمیٹی و شہ جوگی تائی گرام باشی بندو استان راگھو پور ادگاہ مائدان حسن آباد اتو چوبیش ورگنا تاریخ 14 ও 15 অক্ষরণ 1426 ইংরেজি 1 ও 2 ডিসেম্বর 2019 12 রবিবার ও সোমবার দিবাগত রাত্র সম্মানিত নির্বাচিত
শেষ রাত্রোর সভাপতি সাহেব আমন্ত্রিত ওলামা ইকরাম, বিশেষ করে আমার আগে আলহাজরত মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী সাহেব ভবানীপুর ছিলেন, আমার পরে পরেও হয়তো মাওলানা মোহাম্মদ শাহ আলম সাহেব বারাসাত তিনি আছেন। আমি গুনাহগার আপনাদের সম্মুখে উঠেছি, পবিত্র কোরআন শরীফের দুটি আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। যে আল্লাহ মায়া করে দয়া করে আজকের মেহফিলে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন সে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী করম আকা রহমাতুল্লিল আলামিন রাহাতিল আশিকিন আনিসুল গরিবিন আহমদে মুজতাবা রহমতে ভরা মুস্তাফা নূরুন আলা নূর পয়গম্বর নবীদের সরদার উম্মতের গমখোয়ার মদিনার তাজদার নবী আপনার ও আমার, যিনি গাছপালার নবী, আসমান জমিনের নবী, 18,000 মখলুকাতের নবী, 80,000 আলমের নবী, রব্বুল আলামিন বলেন আমারও নবী, আহমদ মুজতবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি রহমত বৃষ্টির ধারায় বর্ষিত হোক বলি আল্লাহুম্মা আমিন। মদিনে চলা মৈ মদিনে চলা ঝুমতা ঝুমতা মৈ মদিনে চলা। এ নাথ শরীফের আগেও পড়েছি কিন্তু এর কিছু অনেক লম্বা, তো নতুন আশার নতুন কলি কিছু আমি আপনাদের কাছে বলবো। मैं मदीने चला मैं मदीने चला झूमता झूमता मैं मदीने चला साकिया मैं पिला मैं मदीने चला साकिया मैं पिला मैं मदीने चला मस्त बेखुद बना मैं मदीने चला फिर करम हो गया मैं मदीने चला मुस्कुराने लगी दिल की हर एक कली मुस्कुराने लगी दिल की हर एक कली गुंचाए दिल खिला मैं मदीने चला फिर करम हो गया मैं मदीने चला फिर करम हो गया मैं मदीने चला जुर कन्ना सुभान अल्लाह फिर इजाजत मिली जब ये खबर सुनी फिर इजाजत मिली जब ये खबर सुनी दिल मेरा झूम उठा मैं मदीने चला मस्त बेखुद बना मैं मदीने चला फिर करम हो गया जोरी बोलूं जो है महबूब रब अपनी उनसे है सब जो है महबूब रब अपनी उनसे है सब बख्शवाने खता मैं मदीने चला फिर करम हो गया मैं मदीने चला ओ उहद की जमी जिसके अंदर मकी ओ उहद की जमी जिसके अंदर मकी मेरे हमजा पिया मैं मदीने चला फिर करम हो गया मैं मदीने चला रूह अफ्तर ठहर तूने कल ना इधर
রোহে আফতর ঠহর তু নিকল না ইধর ইতনি জলদি হে ক্যা মাই মদিনে চলা ফির করম হো গয়া মাই মদিনে চলা চলা সুবহানাল্লাহ হাত উঠতে রহে মুঝকো দেতে রহে হাত উঠতে রহে মুঝকো দেতে রহে ও তলব কে সেবা মাই মদিনে চলা ও তলব কে সেবা মাই মদিনে চলা ফির করম হো গয়া মাই মদিনে চলা জোরে বলুন নবী পাকের রওজার রংটা হলো সবুজ সবুজ গুম্বদ কানুর জঙ্গ কর দে গদুর সবুজ গুম্বদ কানুর জঙ্গ কর দে গদুর পায়েগা দিল জিলা মাই মদিনে চলা ফির করম হো গয়া মাই মদিনে চলা জোরে বলুন না সুবহানাল্লাহ উনকে মিন এক কলিটাও আগে বলা আছে ওজন নোটার বললাম না অম্বরে নূর পর জব পড়েগি নজর অম্বরে নূর পর জব পড়েগি নজর ক্যা সুরুর আয়েগা মাই মদিনে চলা ফির করম হো গয়া মাই মদিনে চলা কাইফ মস্তি আতা মুঝকো দে দে খুদা কাইফ মস্তি আতা মুঝকো দে দে খুদা মাঙ্গতা হ্যায় এ দুয়া মাই মদিনে চলা মাঙ্গতা এ দুয়া মাই মদিনে চলা ফির কর হো গয়া মাই মদিনে চলা জোরে বলুন একটা কলি পুরাতন না বললেই নয় তাই বলছি এটা বোঝার জন্য মেলায় ঠেলা খাইছি আলি ঠেলে চাষ করেছি পা দিয়ে মদের আড্ডায় গেছি আমার পা নোংরা না পাক মেরে গন্দে কদম আর উনকা হরম মেরে গন্দে কদম আর উনকা হরম লাজ রখনা খুদা মাই মদিনে চলা ফির করম হো গয়া মাই মদিনে চলা ক্যা করেগা ইধর বাঁধ রখতে সফর ক্যা করেগা ইধর বাঁধ রখতে সফর চল উবাইদে রজা মাই মদিনে চলা চল উবাইদে রজা মাই মদিনে চলা ফির করম হো গয়া মাই মদিনে চলা জোরে বলুন জো হে মহবুব রব আপনি উনসে হে সব জো হে মহবুব রব আপনি উনসে হে সব বখশুবানে খতা মাই মদিনে চলা জোরে বলুন এ কলিটা হলো কোরআন মাজিদের ওই আয়াত সূরা নিসা আয়াত 64 নাম্বার আল্লাহ বলেন যে আয়াত আমি তেলাওয়াত করেছি প্রথমে ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ আমার আল্লাহ বলেন কেউ যদি নাফসের প্রতি জুলুম করো তোমরা আমার নবীর দরবারে চলে যাও আর এখনকার কিছু মুসলমান বলে নবীর দরবারে যাওয়া যাবে না এই সোনাবানিকে এরা হলো আপনার এই জন্য আমার বিবেকে আমি একটি কথা আপনাদের বলি খেয়াল করুন ইসলাম হলো দুই ভাগে ভাগ কিরকম
এক ইসলাম হলো 1500 বছর আপ হয়ে গেছে, কোটি কোটি বছর আগে থেকে ইসলাম। কিন্তু আমাদের নবী যে বলে গেছেন এটা 1450 বছর, মানে 1500 বছর, 1500 বছরের মতো কম বেশি, বলুন সুবহানাল্লাহ। এটা হলো পুরাতন ইসলাম। এই ইসলামে কি আছে? এখানে মিলাদ আছে, কেয়াম আছে, দোয়া আছে, কলেমা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কলেমা আছে, মানুষ মারা গেলে দোয়া আছে, জানাজার নামাজ আছে, তারপরেও দোয়া আছে, দাফন করে কবর জিয়ারত করেও দোয়া আছে, নাই মারা যাওয়ার পর 4 দিনে 40 কলমাখানি বছরে যে কোনো সময়ে দোয়া আছে। আর নতুন যে ইসলামের বয়স হলো 79 বছর, এতে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কলেমা আছে, কিন্তু এতে মিলাদ নেই। মিলাদের জায়গায় ঈদে মিলাদুন্নবীর জায়গায় আছে সিরাতুন্নবী। খেয়াল করবেন আমার কথাগুলো, ঈদে মিলাদুন্নবীর জায়গায় আছে সিরাতুন্নবী। আর কি আছে? এদের কাছে নেই দোয়া, নেই নামাজের পরেও দোয়া, নেই মানুষ মারা গেলে জানাজার পরেও দোয়া, নেই মানুষ মারা যাওয়ার পরে ওখানে কোরআন শরীফ তেলাওয়াত, নেই মরে যাওয়ার পর 4 দিনে 40 বছরে যে কোনো অনুষ্ঠান ওও নেই। যদি এসব করো আখেরি জোহর নেই, কেয়াম নেই, আপনার এসব নেই, নেই নেই করতে করতে বলছে এখন কলেমাও নেই। এই দলটার বয়স হলো 79 বছর। কতদিন বললাম? আর আমরা এখন কোন দলে, পুরাতন ইসলামে থাকব না নতুন ইসলামে থাকব, এটা আপনার ব্যাপার। যদি মনে করেন নতুন ইসলামে থাকব তাহলে আপনি যা মন তাই করেন, কিন্তু আমি বলবো আপনাকে আপনিও মরলে কিন্তু কেউ দোয়া করবে না, চিন্তা নেই বাবা, আপনি মরলেও কেউ দোয়া করতে যাবে না। আর যদি মনে করেন দোয়া প্রয়োজন তাহলে আমাদের দলে এসে ভর্তি হয়ে যান, কারণ আমাদের দলে জন্ম নিলেও আজান তাকবীর, জন্ম নেওয়ার পরেও মিলাদ আছে না, নাই সারা জীবনও মিলাদ, আবার যখন মরে যাবে তাও কোরআন খানি, তারপর জানাজার পরে আবার দোয়া আছে না, নাই আবার তার সন্তানাদি আপন জনেরা আবার দোয়া। এরা বলে নাই, তুমিও মরলে কেউ দোয়া করবে না, কোনো চিন্তা নেই। আমরা পুরাতন দলে থেকেই দোয়া করি, যারা নতুন দলে 79 বছর বয়স এরা দোয়া করতে চায় না, এরা কলেমাও পড়তে চায় না, এখন আপনার ব্যাপার। এটা ভারত স্বাধীন হওয়া দেশ, জানা ভালো, মানা না মানা ব্যক্তিগত ব্যাপার। এর জন্য জোরপূর্বক কাউকে আমি পীড়িত করতে চাই না, যার অন্তরে রসুলের মায়া আছে সে আপনি সালাম ও দরুদ সালাম পড়ে, জোরে কোন সুবহানাল্লাহ। ওরা বলে আমরাও তো ভালোবাসি, আমি যে হ্যাঁ তুমি ভালোবাসো, তবে ভালোবাসার ভিতরে একটু ত্রুটি আছে, নামাজ রোজা হজ যাকাত সবই করো, তুমি করো না শুধু আদব। এজন্য আদবে আল্লাহওয়ালা হয় আর বিয়াদবে শয়তান হয়, বিয়াদবে কি হয়? শয়তান, আর আদবে আল্লাহওয়ালা নবীওয়ালা, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন মাজিদের চতুর্থ পারা সূরা নিসা আয়াত নাম্বার 64-তে রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ, কেউ যদি নিজের নাফসের প্রতি জুলুম করে ফেলো তোমরা আমার নবী পাকের দরবারে চলে যাও, ফাস্তাগফিরুল্লাহ আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাও, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল তোমাদের পক্ষ থেকে নবী আমার কাছে সুপারিশ করবে, লাওয়াজাদুল্লাহ তাওবাবার রহিমা আমি আল্লাহ তোমাদের তওবা কবুল করব, গফুরুর রহিম হয়ে যাব। কবুল করবেন কে? ক্ষমা করবেন কে? সুপারিশ করবেন কে? নবী। আস্তাগফার লাহুমুর রাসূল তোমাদের পক্ষ থেকে নবী আমার কাছে ক্ষমা ভিক্ষা চাইবে, নবী ক্ষমা না চাইলে আমি কবুল করব। আল্লাহ নবীর দরবারে যাও, ওহাবীর দরবারে, ওহাবীর দল বলে নবীর দরবারে যাওয়া যাবে না। তারা কারা?
ওহাবির দল আব্বা আমার সোনা মানিকে আরো নবী পাকের দরবারে যাওয়ার অর্ডার আমার আল্লাহ পাক দিয়েছেন। এক শ্রেণীর মানুষ এখন যেতে চাইছে না, আমার নবী পাক আল্লাহ পাকের কাছে ক্ষমা ভিক্ষা চাইবেন। আল্লাহ বলেন যাও, আমার নবীর দরবারে যাও। জানের প্রতি জুলুম করেছেন, জুলুম কারে বলে? সুদ খাওয়া, মদ খাওয়া, আইল ঠেলা, মিথ্যা কথা বলা, মেলায় গিয়ে পরের মেয়ের সঙ্গে ঠেলা ঠেলি করা, মিথ্যা কথা বলা, মা বাপকে কষ্ট দেওয়া, এই জালসা দিয়েছেন, কত অসুবিধা। আব্বাস ঢোকা যাচ্ছে না, আমিন উদ্দিন ভাই যাচ্ছে তো কেউ বুঝতে পারছে না, কেন পাগড়ি টাগড়ি পরি তো আমি আসিনি, ঠেলা ঠেলি চলতেছে, এই জুলুম ইত্যাদি ইত্যাদি। আচ্ছা মদ খাওয়া কি, সুদ খাওয়া? বাহ, এই তো আপনারা আলেম হয়ে গেছেন, ওয়াজ শুনে শুনে আপনারাই ফতোয়া দিচ্ছেন, মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম। বাবা মদ খেয়ে যদি কেউ মসজিদে যায় ঢুকতে দেবেন তো? সুদ খেয়ে যদি কেউ যায় ঢুকি বসি, কমিটি গঠন করে তাকে ক্যাশিয়ার অথবা সেক্রেটারি বানাবো, কেউ আবার সভাপতি বানাচ্ছে, ঠিক না বাবা? মদ খাওয়াও হারাম, সুদ খাওয়াও হারাম। আমরা সব নবীর দিওয়ানা, সুদ খাওয়া বন্ধ দেব না। আমার আব্বা জি সোনা মানিকে রাখো ভালো করে বোঝুন, আল্লাহ পাক বলেন তোমরা যখন নিজের নাফসের প্রতি জুলুম করেছো, সুদ খেয়েছো বেটা বিটির জন্য, স্ত্রীর জন্য, মা বাপের জন্য, তুমি মা বাপের জন্য কিছু করো নাই, নিজের জানের প্রতি জুলুম করেছো, এই জুলুম যখন তুমি করে ফেলেছো, তুমি আমার নবীর দরবারে চলে যাও, ইত্যাদি ইত্যাদি বিষয়ে যখন তুমি পাপে লিপ্ত হয়ে গেছো, আমার নবীর দরবারে চলে যাও, আমার নবী পাক যখন আমি আল্লাহর কাছে তোমাদের পক্ষ থেকে ক্ষমা ভিক্ষা চাইব, আমি আল্লাহ তোমাদের তওবা কবুল করব, জীবনের গোনা মিটিয়ে দেব আমার নবী পাকের ওসিলায়। আদম নবী 350 বছর ধরে কেঁদেছেন, আল্লাহ পাক তার দোয়া কবুল করেন না। আমাদের নবীর ওসিলা যখন দিয়েছেন, আল্লাহ পাক এক সেকেন্ড দেরি করলেন না, ও গো আদম আমি কবুল করে নিলাম। এখন নবীর ওসিলা দিলে অনেকের রাগ হয়, আমাদের নবী কবে কার নবী, নবী কত বছর বয়সে নবী হয়েছে বলেন, নবী কত বছর বয়সে নবী? 40 বছরে নবী। আব্বা আমার, আমাদের নবী 40 বছরে নবী না, আগে থেকে নবী একটুখানি দেখি। আমার সোনা বাণী কেনা খুব ভালো করে বুঝবেন বাবা, পৃথিবীর জমিনে আমাদের নবী 40 বছর বয়সে নবী হন নাই বাপ। ই সোনা বাণী কে আমার নবী দোজাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে অনেকে 40 বছর বয়সে নবী বলে, আবার সুন্নি মানুষ, কিন্তু এই ট্যাবলেটটাই হলো ওয়াহাবিদের ট্যাবলেট। কাদের ট্যাবলেট? নবী আমার 40 বছরে নবী হয়েছেন, এই ট্যাবলেটটাই তো ওয়াহাবিদের ট্যাবলেট। আমার সোনা মানিকে আমরা সুন্নি ওয়াহাবি ট্যাবলেট বহন করব কেন? এই সোনা মানিক আল্লাহ পাক আমাদের নবীকে কত আগে নবী বানিয়েছেন দেখুন, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রথম নবী বানিয়েছেন। আল্লাহ যখন অনাদি অনন্ত, আল্লাহ যখন একা ছিলেন তখন আল্লাহ মন্তব্য করলেন আমি আমার হাবিব বানাবো, তাই নিজের নূর থেকে একটি নূর আলাদা করে দিয়েছে। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি কানজুদ্দায়কের ভিতরে এই কথাটি উল্লেখ করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধুরে এই কথাটি আর কে বলেছেন? মদিনার 6 নম্বর সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কথাটি আপনার কিনা সংকলিত হয়েছে। মুসান্নাব ইবনে আব্দুর রাজ্জাক, এই মুসান্নাব ইবনে আব্দুর রাজ্জাক কে ছিলেন? ইমাম বুখারীর দাদা ওস্তাদ ছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ইনি ইমাম বুখারীর থেকে আরো বেশি জ্ঞানী ছিলেন, ইমাম বুখারীর থেকে আরো বেশি জ্ঞানী ছিলেন, ইমাম মালিকের ছাত্র ছিলেন, আরো জোরে বলুন কি বলে দেখুন আব্বাজি। এ আমার সোনা মানিকের একই কথা আপনার ইমাম মোল্লা আধিকারী উনিও আপনার কিনা লিখেছেন। আমার সোনা মানিকের শুধু কি তাই নাকি বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম বানিয়েছেন, সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে মুহাম্মদ নাম দিয়েছেন।
কি নাম দিয়েছে? একই কথা কি আব্বা মা সোনা মানিকের? এই শুধু তাই নয়, আরো আপনার অনেকে লিখেছেন বাবা। মাওলানা আশরাফ আলী থানভী সাহেব তার লিখিত কিতাব হলো নাসরুদ্দীপ, পঞ্চম পৃষ্ঠাতে কি ব্যাখ্যা দিয়েছেন মুজাদ্দিদ আল-ফিসানি রাহমাতুল্লাহ আলাইহ তার মাকতুবাত শরীফের তৃতীয় খণ্ডে 100 নম্বর মাকতুবাতে একই গপ আমার ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ পাক তার খাস নূরে আমার নবী পাকের নূর সৃষ্টি করেছে, একই কথা আমার আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহ তার মিলাদে মুস্তাফাতে উনি ব্যাখ্যা দিয়ে বলেছেন যে আল্লাহ পাক তার হুকমি নূর, আল্লাহ মুখ থেকে পাক, আল্লাহর মুখ আছে, জবান আছে, কথা বলেন না কেন? আল্লাহ সমাতুল্য তো কেউ না, আল্লাহ পাক হুকুম, আল্লাহর হুকুম তৈরি হও আব্বা আমার, আল্লাহ থেকে তৈরি হয়ে গেল নাম মোহাম্মদ হলো, একই ব্যাখ্যা দিয়েছেন জোরে কোন সুবহানাল্লাহ। এই নূর কোন নূর বাবা আমার সোনা মানিকেরা, খুব ভালো করে বুঝুন আমার আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিন নূরিহি, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই মিন নূরিহি নিজের নূর থেকে এই ব্যাখ্যাতে ইমাম মোল্লা আলী কারী বলেন মিন নূরিহি ওয়া যায়তুহু, অর্থাৎ আল্লাহ জাত বা সত্তা হলো নূর, সেই জাতি নূরের জ্যোতি হতে মুহাম্মদ পয়দা করেছেন, জারকানি শরীফের ভিতরে লিখেছেন আরো জোরে কন্না সুবহানাল্লাহ। এই বন্ধুরে আমার বলা হয়েছে নবী কবিকার নবী কুন আমাদের নবী বর্ণনা করেন আমি আদম সৃষ্টি হওয়ার 14,000 বছর আগে নবী ছিলাম, আদম সৃষ্টি হওয়া হাদিস শুনলে পাওয়া যায় আরো পাওয়া যায় কুন্তু কুন্তু নবিয়াও বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম যখন পানি এবং মাটির ভিতরে তখন আমি নবী ছিলাম, বোঝা গেল আদম যখন পানি মাটির ভিতরে মিশ্রিত তখন আমাদের নবী নবী ছিলে। তুমি 40 বছরে নবী বলতেছ কাল, তাহলে ওই ট্যাবলেটটাই হলো ওয়াহাবিদের। আমরা যদি সুন্নি হই তো ভালোভাবে সুন্নি হব, ঠিক কি না? আমার বন্ধু সোনা বাণীকে খুশবু খুশবু মিঠা মিঠা দয়া নবীজির নাম রওজা ফুলের বাগান, খুশবু খুশবু সুবহানাল্লাহ কর আরো জোরে বলুন, হাত উঠিয়ে বলুন সবাই তোলেননি জোরে হাত উঠিয়ে, খুশবু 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 মিঠা মিঠা দয়া নবীজির নাম রওজা ফুলের বাগান, রাঘবপুর অলি গলিতে রাঘবপুর অলি গলিতে কতই না ধুমধাম রওজা ফুলের বাগান, খুশবু খুশবু মিঠা মিঠা দয়া নবীজির নাম রওজা ফুলের বাগান, জোরে বলো আল্লাহ আল্লাহ নূর তাজাল্লা চমকাই পিয়ার গলিতে দয়া নবীজির গলিতে, আল্লাহ আল্লাহ নূর তাজাল্লা চমকাই পিয়ার গলিতে রাঘবপুর গলিতে, বজমে নূরানি রাত নূরানি দেখো জান্নাতের বাগান রওজা ফুলের বাগান, খুশবু খুশবু মিঠা মিঠা দয়া নবীজির নাম রওজা কিসের বাগান,
জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। যারা ওহাবি এদেরকে নাজদি বলা হয়, আমার নবীকে বড় ভাইয়ের মতো বলে, জোরে কেন নাউজুবিল্লাহ। যারা আমার নবীকে 40 বছরের নবী বলে, তার আগে নাকি নবী ছিল না, তাই বলা হয় নাজদি ওয়াহাবি কেমনে যাবি দয়ার নবীর সামনে মুখ দেখাবি কেমনে, নাজদি ওয়াহাবি কেমনে যাবি দয়ার নবীর সামনে মুখ দেখাবি কেমনে। কেন তোর নামাজ রোজা সবই বেকার, যাবি জাহান্নাম রোজা ফুলের বাগান, খুশবু খুশবু মিঠা মিঠা দয়া নবীজির নাম রোজা ফুলের বাগান। জোরে বলুন, ওদের নামাজও বেকার, এরা মসজিদে ঢোকে তো বেরুত চায় না, কি নামাজি রে বাবা, বলে এখানে খাবো, এখানে ঘুমাবো, এখানে রান্না করো, সব খাবো। আচ্ছা বলেন ওইখানে বসি বসি মসজিদ ইবাদতের জায়গা না, ওখানে দাঁড়িয়ে শুয়ে শুয়ে হ্যালো বাড়ি খোঁজ নিচ্ছে, বিবি বাচ্চা কেমন আছে, ইবাদতের ঘরে ঢুকিয়ে কি করতেছে গো, তাও সমাজের মানুষ মেনে নিচ্ছে। আমার আব্বাজি সোনা মানিকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে এত আগে সৃষ্টি করেছেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী কত সুন্দর, কত আগেকার নবী। আমার নবী একদিন হযরতে জিবরিল আমিনকে জিজ্ঞাসা করেন, এ জিবরিল আপনার বয়সটা কত, হাদিসটি বর্ণনা সহিহ হাদিসের ভিতরে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু আলাইহি সালাম সাআলা জিবরিল আলাইহি সালাম ফাকালা ইয়া জিবরিল কুম উমারাকা মিনাস সিনিন, আমার নবী বলেন জিবরিল আপনার বয়স কত একটু বছর হিসাব করে বলুন। জোরে আমার নবী বলেন ইয়া জিবরিল কুম উমারা কামিনাস সিনিন, আপনার বয়সটা আপনি বছর হিসাব করে বলুন। সুবহানাল্লাহ, কয় ফাকালা ইয়া রাসূলুল্লাহ, জিবরিল আলাইহিস সালাম বলেন লাসতু আলাম কাইরা আন্না ফিল হিজাবি আরবি নাজমান ইয়াতলাউ ফি কুল্লি 70 আলফি সানাতি মাররাতান, নবীজি আমি জিবরিল আমিন চতুর্থ আকাশে, আর জিবরিল বল আলাম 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 কাইরা আন্না ফিল হিজাব, আমি চতুর্থ আকাশে একটা নূর দেখতাম, আমি একটা তারকা দেখতাম, আমি একটা জ্যোতি দেখতাম, ওগো নবীজি ওই জ্যোতিটাকে আমি 70,000 বছর পরে একবার দেখতাম। কি বললেন, নাজমাইয়াতলাউ ফি কুল্লি 70,000 সানাতি মাররাতান, 70,000 বছর পরে একবার আমি জিবরিল দেখতাম। আবার বলছেন রাআইতুহু 72,000 মাররাতান, হুজুর আমি ওই তারাটাকে 72,000 বার দেখেছি। নবী আমার বলে ফাকালা ইয়া জিবরিল, সেটা কি ছিল আপনি কি জানেন, 70,000 বছর পরে একবার, 72,000 বার দেখার পরও জিবরিল জানেন না সেটা তারা না নবী। আর এক শ্রেণীর মানুষ এখন বলে জিবরিল আনতেন বলে নবী জানতেন, তাছাড়া জানতেন না। আমি বলি রে বন্ধু তোমার জ্ঞানের ভিতরই পোকা লেগেছে, জিবরিল আমিন না আনলো আল্লাহ আমার নবীকে জানাইয়া দিতেন। তুমি তো আমার নবীকে চেনো না, তুমি সুন্নি নামে গোলজামা গায়ে দিলে সুন্নি হয় না রে বাবা, গোলটুপি মাথায় দিলেই সুন্নি হয় না রে বাবা, যারা পোশাকেও সুন্নি আকিদায় সুন্নি, এই হলো খাঁটি সুন্নি, নামে সুন্নি শুধু। হ্যাঁ, আর ওহাবি ট্যাবলেট বহন করতেছো,
বন্ধুরে আমা সুন্নি কাদেরকে বলে আপনার জানা উচিত, ইয়ামা সোনা মানিকের সুন্নি কারা যারা নবী সাহাবীর দল। হাদিস শরীফটি শুনুন, আমার নবী পাক বলেন আমার উম্মত 73টি দলে বিভক্ত হবে। কয় দল? কুল্লুহুম ফিন্নার, সমস্ত দলের মানুষ জাহান্নামী হবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদান, একটি দল ব্যতীত সমস্ত দল জাহান্নামী হবে, একটা দল ছাড়া। এ কথা টাকার কথা বলুন না জোরে, দয়াল নবীর কথা, আমাদের নবীর কথা। ওরে আমিনউদ্দিনের কথা খুলে বাদ দাও, কিন্তু রহমত লিল আলামিনের কথা মেনে নেওয়াটাই হলো ইমান, ঠিক কি না? কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদার, একটি দল ব্যতীত। সাহাবায়ে কেরাম বলেন ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর ওই দলটি কোন দল হবে আপনি একবার বলুন। দরুদী নবী আমার বলেন ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি আর আমার সাহাবায়ে কেরাম যে দলে, ওই দলটি হলো জান্নাতি দল। ইমাম আল্লাহ আলী কারিম যিনি 2 লক্ষ হাদিসের হাফেজ, কয়লা কোন কোন জায়গায় লেখা 3 লক্ষ হাদিসের হাফেজ। এখন যদি যারা বলে নবী আমাদের মতো, নবী আমার 40 বছরে নবী, এদের পেটে যদি লাথি মারা খায় 100 হাদিস বেরোবে না। আর ইমাম মোল্লা আলী কারি 2 লক্ষ হাদিসের হাফেজ, তিনি বলেন লা শাক্কা, নেই কোন সন্দেহ, ও আহলুস সুন্নাত ওয়াল জামাত, যে দলটি জান্নাতি হবে ওই দলটির নাম হলো সুন্নি জামাত। কি জামাত? দেওবন্দি যাবে না, ওহাবি যাবে না, কাদিয়ানি জাহান্নামে যাবে, ওহাবি জাহান্নামে যাবে। আমিনউদ্দিন বলিনি, রহমত লিল আলামিন বলেছেন কুল্লুহুম ফিন্নার, সমস্ত দল জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদান, শুধুমাত্র একটি দল ছাড়া, আর ওই দলটাই হলো সুন্নি দল, একমাত্র জান্নাতি দল সুন্নি দল, বাকায়া সব জাহান্নামী দল। এটা দয়াল নবীর বাণী। আপনার ব্যাপার, পুরাতন দলে থাকবেন না নিচে নতুন দলে? খেয়াল করেন, নামাজ দেখে ভুলতেছেন, পোশাক দেখে বড় হুজুর। আমার বন্ধুরে বাবারে ভুল বুঝবেন না, আমার নবী পাক জিজ্ঞাসা করে ফাকালা ইয়া জিবরিল, ও জিবরিল বলো সেটা কি ছিল জানোনি? জিবরিল বলে হুজুর আমি জানি না। আমার নবী পাক বলেন ওয়া ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওয়াকিব, আল্লাহর ইজ্জত ও জালালের কসম করে বলি জিবরিল, ওই তারাটা ছিলাম আমি নবী পাকের নূরের আলো। জিবরিল আমিন, আমার নবী 72,000 বার নূর দেখার পরও নবী হকিকত জানলো না। এ ভারতীয় মুসলমান 2, 3, 4, 5 বছর 10 বছর 20 বছর লেখাপড়া করে আমার নবীর হকিকতের কথা বলে, এরে জাহেল মূর্খ, তোর মতো বেঈমানের নামাজ আল্লাহর দ্বারে কবুল হবে না। আমার নবীকে মানার নাম হলো ইমানদার। আমি জিজ্ঞাসা করলাম উত্তরপ্রদেশে আমাদের মুফতি আজম সাহেবকে, হযরত আপনি যারা ফরমাইয়ে আগার কোই লা ইলাহা ইল্লাল্লাহ কহে উসে কিয়া মুসলমান কহে জায়েগা? হুজুর আপনি মুফতি সাহেব আপনি বলুন, যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলে ওকে কি মুসলমান বলা যাবে? আল্লাহ এক অদ্বিতীয় বিশ্বাস করে নিল, তাকে কি ইমানদার বলা যাবে? বলেন না। বললাম কেন? কিন্তু পরের শব্দ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বললে কি মুসলমান বলা যাবে? উনি বলছেন জি হ্যাঁ। আমি বললাম কেন, কারণটা কি বলুন? উনি বলছেন বাবা আমিনউদ্দিন তুমি বুঝলে না, আল্লাহর সাথে রাসূলুল্লাহকে মেনে নেওয়া বিশ্বাস করার নাম হলো ইমান। শুধু আল্লাহকে মানলে ইমানদার হয় না, আল্লাহর সাথে রাসূলুল্লাহকে মেনে নেওয়ার নাম ইমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহতে রাসূলুল্লাহ আছে, আল্লাহ আছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহতে শুধু আল্লাহ আছে, এই জন্য তাকে ইমানদার বলা যায় না।
কথা বোঝা যাচ্ছে? ক্লিয়ার? বুঝতেছেন? আল্লাহর সাথে রসূলুল্লাহকে মানার নাম কি? জোরে বলে, আরো জোরে বলে, একটু কাছে আসুন, জিকির লা, একটু কাছে আসেন না বাবা, একটু কাছে আসেন। আমি বুঝতে পারছি আপনাদের রাগও পড়ে লোক, অনেকে আমাদের রাগ করেছেন মনে হয়, এই কত লোক তো বাস করে না এখানে। আমি জানি অনেকেই হয়তো বাড়িতে বসে শুনছেন, বাবা দয়া করে অনুরোধ করব, আপনারা আসুন, অনেক এসেছেন, অনেকে চলে গেছেন, বলে আজ যাবো না, থাকবে যাক, কি আবার আছে গোস্ত, আছে প্রায় 90 কেজি গোস্ত, খাওয়ার আইটেম ভালো, একটু কাছে কাছে আসেন। আর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী পাকের নূরটাকে আল্লাহ এত আগে সৃষ্টি করার পরে আল্লাহ পাক লামা কানে রেখে দিয়েছেন, পরিভ্রমণ করতে করতে আল্লাহ পাক ইচ্ছা করলেন আমি এবার আস্তে আস্তে সৃষ্টি করব। তাই আমাদের নবীর নূরটাকে আল্লাহ চার ভাগে বিভক্ত করেছেন, বলুন সুবহানাল্লাহ। এখানে আরো একটা কথা বলে রাখি বাবা, আমার কেউ বলেছেন প্রথম সৃষ্টি হয়েছে নূর, কেউ বলেছেন কলম, কেউ বলেছেন লোহে মেহফুজ, কেউ বলেছেন আরশ, কেউ বলেছেন পানি, পাঁচটা বলল না আছে বলো। যারা শুধু পানি বলে এরা পুরো হাদিস পড়েনি, যারা শুধু কলম বলে এরাও পুরো হাদিস পড়েনি, যারা শুধু লোহে মেহফুজ বলে এরাও পুরো হাদিস পড়েনি। বাবা পাঁচটি বর্ণনা আছে, আব্বালু শাই কলামুন, প্রথম সৃষ্টি হলো কলম, আব্বালু শাই মাই, প্রথম সৃষ্টি হলো পানি, আবার এও বলা হয় আব্বালু শাই নূরুন নবীকা মিন নূরিহি, প্রথম সৃষ্টি আমার নবীর নূর, আর এই নূর থেকে সৃষ্টি সারা জাহান। কথা বোঝা যাচ্ছে? বর্ণনা পাঁচটি, তাহলে নিচে থেকে আসে পানি, গোনেন দিন পাঁচটা হচ্ছে না কম হচ্ছে, পানি, আরশ, লোহে মেহফুজ, কলম, নূর, হচ্ছে পাঁচটা। ওলামায়ে ব্যাখ্যা দেন, ওলামায়ে কেরাম বলেন, সিদ্ধান্তে এসেছে সর্বপ্রথম কলম নয়, সর্বপ্রথম আমার নবীর নূর সৃষ্টি হয়েছে। বন্ধুরে আমার, এই নবী পাকের নূরটাকে সৃষ্টি করার পর চার ভাগে বিভক্ত করা হয়েছে, প্রথম ভাগ দিয়ে আল্লাহ পাক কলম সৃষ্টি করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা আমার প্রথম ভাগ দিয়ে কলম সৃষ্টি হয়েছে, বাবা দ্বিতীয় ভাগ দিয়ে লোহে মেহফুজ সৃষ্টি করেছেন, তৃতীয় ভাগ দিয়ে আরশ সৃষ্টি করেছেন, যে আরশ কুরসি বলে এই আরশ আল্লাহ সৃষ্টি করলেন, বাবা অবশিষ্ট এক ভাগকে পুনরায় চার ভাগে বিভক্ত করে আল্লাহ পাক প্রথম ভাগ দিয়ে আরশ বহনকারী ফেরেশতা সৃষ্টি করেছেন, জোরে বলুন। আব্বা আমার সোনা মানিকেরা, দ্বিতীয় অংশ দিয়ে কুরসি, আরশ কুরসি, লোহ কলম বলেনি, এই কুরসি সৃষ্টি করেছে আব্বা, এবং তৃতীয় অংশ দিয়ে অন্য অন্য ফেরেশতা সৃষ্টি করেছে বাবা, জিব্রাইল আমিন সৃষ্টি, মিকাইল সৃষ্টি, ইসরাফিল সৃষ্টি, আজরাইল সৃষ্টি, আমার নবীন নূর দিয়ে সৃষ্টি। দ্বিতীয় চার ভাগের এক ভাগকে আবার চার ভাগে বিভক্ত করি, প্রথম ভাগ আকাশ, দ্বিতীয় ভাগ দিয়ে জমিন, এবং তৃতীয় অংশ দিয়ে দোজক, বেহেশত দোজক সৃষ্টি করেছেন। তৃতীয় অবশিষ্ট এক ভাগকে পুনরায় চার ভাগে বিভক্ত করি, প্রথম ভাগ দিয়ে মুমিনের নয়নের নূর, মানে মুমিনের অন্তর্দৃষ্টি। এইখানে একটু থাক, পরে আবার বলা যাবে অন্তর্দৃষ্টি মুমিনের। আব্বা আমার সোনা মানিকেরাও, অনেক সোর আছে বলে দেখতে পায় না মুমিনেরাও, আমি বলি গাধা, তুই কানার পেটের কানা জন্ম নিয়েছিস, এই কারণে তুই বলিস যে দেখে না। আয় সোনা আমার, এই নবী পাকের নূর দিয়ে আল্লাহ পাক মুমিনের কলবের আপনার নয়নের নূর দিয়েছে, মানে অন্তর্দৃষ্টি দিয়েছেন। তাই আমরা বলি মানুষের চোখ হলো তিনটি, দুটো জাহিরি, এক কলবি। এই কলবি চোখ দিয়ে হযরতে আব্দুল কাদের জিলানী মহিউদ্দিন রাহমাতুল্লাহ আলাইহি বাগদাদের জমিন থেকে আমার নবীজিকে দেখেছেন, আজমিরের জমিন থেকে মাইনউদ্দিন চিশতি আমার নবীজিকে দেখেছেন, হযরতে মহিউদ্দিন জিলানী বাগদাদি, ওনার উপাধি মহিউদ্দিন, তাই মহিউদ্দিন অনেক মনে করতে মনে মঈনউদ্দিন বললো আজমিরি হুজুরের, না না মহিউদ্দিন বাগদাদে ছুঁয়ে আছেন,
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন সুবহানাল্লাহ বাবা আজমির জমিনে আছেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহি ওই চোখ দিয়ে আমার নবীজিকে দেখেছেন পাঞ্জাবের মাটিতে মুজাদ্দিদ আল-ফাসানি রহমাতুল্লাহ আলাইহি আমার নবীজি কই দৃষ্টি দিয়ে দেখেছেন সাউদাগরানের মাটিতে সরকারে আলা হযরত আমার নবীজি কই চোখ দিয়ে দেখেছেন বাবা শুধু তাই নয় ওয়াহানের জমিনে শালিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি আমার নবীজি কই চোখ দিয়ে দেখেছেন আব্দুল্লাহ নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি আমার নবীজি কই চোখ দিয়ে দেখেছেন এ বাবাজি আমার সোনা মানিক কলকাতার হাই রোডের জমিনে সৈফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি ওই চোখ দিয়ে আমার নবীজিকে দেখেছেন মুজাদ্দিদে জামান আমির শরিয়াত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার মাটি থেকে আমার নবীজিকে ওই অন্তর দৃষ্টি দিয়ে দেখেছেন কারণ আমার নবীর নূর দিয়ে মুমিনের অন্তর দৃষ্টি তৈরি তুমি কানা চোর কোথা কার এই ওয়াজ রহমত আবার ওয়াজ জহমত ওয়াজ রহমত আবার ওয়াজ নসিহাত আবার ওয়াজ মুসিবত ওয়াজ নসিহাত ওয়াজ মুসিবত বুঝতে হবে খালি ডিগ্রি দেখো না মাল দেখবা যার ভিতরে নবীর প্রেমের মাল আছে এ হলো খাঁটি আর যার ওইখানে ঘাটতি হলো ডুপ্লিকেট আমার বন্ধুরে কথা কি বুঝতেছেন রাগ করছেন আর একটু ওয়াজ করবো তো নাকি অনেক ওয়াজ করতে দেয় না যুবকেরা শুধু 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 গজল খান গজল খান একটু ওয়াজ করি করবো নি জোরে বলুন না সুবহানাল্লাহ সবাই মিলে বলুন নারী তাকবীর আচ্ছা রাঘবপুরের মাটির মানুষ তো খুব জোরে তকবীর দেয় জানি দূর দূরান্তে যুবক যুবকেরা এসেছে এদের গলায় তো খুব জোর কই বাবা একটু জোরে বলে নারী তাকবীর এখনো হয়নি এখনো কিছু আছে এ বাপজি হইয়েছে বাপ আব্বা হইয়েছে এদের গলার আওয়াজ সব পুরো হইয়েছে আমার তো মনে হইলেন আব্বা হইয়েছে একটু জোরে নারী তাকবীর আরো জোরে নারী রিসালাত ইয়া রাসূলুল্লাহ কইতে হবে নারী রিসালাত নারী তাকবীর কিছুটা হিস মোটামুটি অন্ত শয়তান পালা কেন অনেকে অনেকে কি হচ্ছে তার ঠিক নাই খেয়াল করবেন আমার কথাগুলো তাহলে বাবা মুমিনের নয়নের দৃষ্টি কোনটা দিয়ে তৈরি আমার নবীর তৃতীয় ভাগ নূরের চার ভাগের এক ভাগের প্রথম ভাগ দিয়ে মুমিনের নয়নের নূর কথা বোঝা যায় দ্বিতীয় ভাগ দিয়ে মুমিনের কলবের নূর মারেফাতি নূর আল্লাহর মারেফাত সৃষ্টি তৃতীয় ভাগ দিয়ে তাওহীদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে বলুন সুবহানাল্লাহ এইভাবে 256 ভাগের ভাগ দিয়ে আল্লাহর অন্য অন্য বস্তু সৃষ্টি করেছেন আরো জোরে কোন সুবহানাল্লাহ কানার পেটের কানা তুমি জানো না আমার নবী ছিলেন হাকিকাতে আমার আল্লাহ আমাদের নবীজিকে পাঠিয়েছেন শরিয়াতে ওই শরিয়াতের পোশাকটাই হলো বাশারিয়াত রূপ আমার নবীকে আল্লাহ দিয়েছেন তিনখানা রূপ কয়খানা নবী খোদা নয় এক শ্রেণীর মৌলবীরা দেখেন ওয়াজ করি পারবল ভালোবাসতে বাসতে এত ভালোবেসো না যে আল্লাহর আসনে বসাই দাও এত বড় পাগলা আমি আর জগতে দেখি ও মলবি হতে পারে ওর ভিতরে এই জায়গার মাল কম গ্যারান্টি আমি আমিনউদ্দিন চ্যালেঞ্জ দিয়ে বলি মায়ের পুতুলে মোকাবিলা করো আমার সাথে যদি বলেন কেন আল্লাহর আসন কোথায় আছে তোমার বলতে হবে ও তো ওয়াহাবির দল যারা বলে আল্লাহর আরশ আল্লাহর আসন হলো আকাশে ওরা তো বাতিল দল তুমি সুন্নি বলবা তাহলে তোমাকে তো বাতিল দলে ধরে নেব আল্লাহ তো কোনো জায়গায় নেই এরাম জায়গা নেই আল্লাহ সদা সর্বদা তাম পৃথিবীতে সর্বময় অবস্থায় বিরাজমান জোরে বলো আচ্ছা আল্লাহকে কি দেখা যায় আল্লাহকে কি ছোঁয়া যায় আল্লাহকে কি চুমা দেওয়া যায়
তাহলে আল্লাহর আসন হইল কি? আচ্ছা আল্লাহকে কি ভগবান বলা যাবে? আল্লাহকে আগে বুঝুন, তারপর নবী বুঝবেন। এরা বোঝে না, এদের ব্রেনে উই পোকা লেগে রয়েছে, তাই এরা বলে নবীকে আল্লাহর আসনে বসাই দিয়েছে। এরা আল্লাহরই তো আসন জানে না, আল্লাহরই তো কোনো আসন নেই। তা তুমি আল্লাহর আসনে বসাচ্ছ মানে আল্লাহ তাহলে কোন জায়গাটা? তুমি বলো যে রাঘবপুরের মাটিতে আল্লাহ, 1 2 3 4 5 6 7 আসমানে আল্লাহ, কোন জায়গাটাই আল্লাহ নির্ধারিত তোমায় বলতে হবে, না বললে তুমি ইমানদার না। গাধামো মনে করেছো, গাধা মনে করেছো সুন্নি আলেমদেরকে আল্লাহর আসনে বসাই দিচ্ছে। দেখবেন প্রায় এরকম কথা শুনতে পাওয়া যায় মলবিরা। আবার দেখবেন সবে বারাতের একটা ওয়াজ করতে গিয়ে বলে, আজকে রাতে আল্লাহ বলেছেন আমি প্রথম আসমানে চলে আসি। বলে না আল্লাহ নাই প্রথম আসমানে আসে? কত বড় পূর্ব অবুজ হাদিস, কোরআন পড়তে জানে না, কটা বাংলা কথা পড়িয়ে বলতে আমি বড় হুজুর হয়েছি। অনেক মসজিদে ওয়াজ করতে গিয়ে ইমামের কথা বলে, আল্লাহ আজকে রাতে বলেছেন আমি সুবে সাদেকের সময় আজকে রাতে আল্লাহ প্রথম আসমানে আসে, তাম পৃথিবীতে ফেরেশতা পাঠাই দেয়, দেখে আমার ইবাদত করতেছে দেখবে। ও গাধা মলবি জানে না আল্লাহ তাহলে আকাশের থেকে উপরে আসে, আল্লাহ প্রথম আসমানে আসে। এটাই তো ওয়াহাবিদের ট্যাবলেট। তুমি সুন্নিটা তোমার কাছে কেন? খালি গোল জামা গায়েতে সুন্নি হইয়াছো? সুন্নি কারে বলে আগে চিনুন। আমি আমিনউদ্দিন সারা জীবন আজও বলে আসছি, কয়দিন বাঁচবো তা জানি না, তবে জেনে রাখো সুন্নিদের নিচে থেকে উপর পর্যন্ত লেভেল সমান। যারা উল্টা পাল্টা তারাই হলো 72 দল। সুন্নিয়াত আমাকে শিখাতে এসো না, আমি খুব ভালো রকম জানি সুন্নি কারে বলে। এ বাবা ভালো করে বুঝুন, তাহলে আপনার আমার কোন মসজিদের ইমাম যদি এই কথা বলে আল্লাহ আজকে রাতে প্রথম আসমানে নেমে আসে, তাহলে পাবলিকেরা মনে করছে তাহলে আল্লাহ মনে হয় 7 আসমানে ওপরে আছে, বা আসমান ছাড়া সিদ্রাতুল মুনতাহা বা অন্য জায়গায় আল্লাহ মনে ওপরেই রয়েছে, তাহলে নিচে তো তাহলে আল্লাহ নেই। এটা তো ওয়াহাবিদের কথা, আমরা তো সুন্নি। আমাদের কথা হলো ওরে আরশ কুরসি লোহ কলম সিদ্রাতুল মুনতাহা লা মাকা, তাহা তো সারা থেকে নিয়ে অল ওয়ার্ল্ড 80,000 আলমে আল্লাহ সদা সর্বদা বিরাজমান। জোরে বলুন, যেই বলবো যে না আজকে আল্লাহ প্রথম আসমান এই হয়েছে, তাহলে এতদিন আল্লাহ ছিল না। গাধা মলবি কোথাকার, ইমাম হয়েছিস, কোথায় কি কথা বলতে হয় তাও জানে না, ইচ্ছা মতো বলে দেবে, আর তাদের বল বড় হুজুর, খালি ডিগ্রি দেখতেছে। খেয়াল করবেন আমার কথাগুলো, আল্লাহকে ভগবান বলা যাবে, গড বলা, ঈশ্বর বলা কেন যাবে না? ভগবানের ভগবতী আছে, আছে না নাই? স্ত্রীলিঙ্গ আল্লাহর কি স্ত্রী আছে? গডের স্ত্রীলিঙ্গ আছে, গড ইস্ট আছে না, তারও স্ত্রী আছে, ঈশ্বর ঈশ্বরেরও আছে, ঈশ্বরী। তাহলে বোঝা গেল আমার আল্লাহ বলে দিলেন নবী আপনি বলুন উল হু আল্লাহ আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহু সামাদ, আল্লাহ বেনিয়াস, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সে কাউকে থেকে জন্ম নেয়নি, তাকে কেউ জন্ম দেয়নি। ও বাবা তাহলে আমার আল্লাহর কে ভগবান বলা যাচ্ছে না, গড বলা যাচ্ছে না, ঈশ্বর বলা যাচ্ছে না, তাকে কেউ জন্ম দেয়নি, সে কারো থেকে জন্ম নেয়নি। আমার আল্লাহ বলেন আমি আপনাকে নূর থেকে আলাদা করেছি, আসুন হাবিব আমার মুহাম্মদ, আমি আপনাকে আব্দুল মুত্তালিবের পোতা বানাবো, আব্দুল্লাহর বেটা বানাবো, মামেনার কলেজার টুকরা বানাবো, কেউ যেন আপনাকে আল্লাহর মতো না বলে। খেয়াল করবেন যে জন্ম নেয় সে আল্লাহ হয় না, যে জন্ম নেয় সে আল্লাহ বন্ধুরে আমার, আমার আল্লাহ বলেন আমার হাবিব আমি আপনাকে আবু বাকারের শ্বশুর জামাই করে পাঠাবো, ওমর ফারুকের জামাই করে পাঠাবো, উসমান জিন্নুর আইনের শ্বশুর করে বানাবো, আমি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে শ্বশুর করে পাঠাবো। ওই আলীর কথা যখন এলো তাই তো আলী রাদিয়াল্লাহু তাআলার কথা বলি বলবনি,
আমার নবীর পাওয়ারটা অনেক রে বাবা, আমার নবী সাহাবী আলীর পাওয়ারটা একটুখানি শুনে লাও সুবহানাল্লাহ। কোন একদিন আমার নবী জোহরের নামাজ পড়তে যাবেন, তার কিছু আগে একজন ব্যক্তি আপনার একটি জিন, জিন 14 মাইল লম্বা এসে আমার নবী পাকের সামনে দাঁড়িয়েছে, এই লম্বা। আমার নবী পাক বলে জিন এইভাবে আমার সম্মুখে অহংকার করে দাঁড়ালি কেন? আমার নবী এমনি করে হাত কেন উচ্চ করে নিচু করে দিয়েছেন? সঙ্গে সঙ্গে 14.5 মাইল থেকে জিনটা 3.5 হাত হয়ে গেছে। আমার নবীর হাতে আল্লাহর কুদরতি হাত। আল্লাহ সূরা আল ফাতার 10 নম্বর আয়াতে বলেছেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আপনার হাতের উপরে আছে আল্লাহর কুদরতি হাত। এখন হাত নবী নবী এইভাবে লম্বা করেছেন আর নিচে করেছেন, আর জিন 14.5 মাইল থেকে 3.5 হাত হয়ে গেছে। আমি আপনার কাছে এসেছি, আমার হাতে দেখছেন একটা খেজুর পাতার বন্ধন দিয়েছি, এই খেজুর পাতার বন্ধনটা আমি ছুটাইতে পারি না হুজুর, এই খেজুর পাতার বন্ধনটা আমি ছুটাইতে পারি না হুজুর। আমার নবী পাক বলেন, কেন ছুটাইতে পারো না? অত বড় নরম বন্ধন। বলে, কত শক্তিশালীর কাছে গেলাম। বলে, তোমরা তো পাহাড় উল্টে দিতে পারো, গাছ উল্টে দিতে পারো, তোমরা আবার এই খেজুর পাতার একটা বন্ধন কেন ছুটাইতে পারো না? বলে, হুজুর এই বন্ধনটা কেউ পারলো না, তিনি আমাকে ধরে বন্ধনটা দিয়েছিলেন আর বলেছিলেন জায়গা মতো গেলে তোর বন্ধন ছুটে যাবে। বাইজাবি শরীফের হাদিস বলছি, বাইজাবি শরীফের। অনেক সময় অনেকে বলে না কোন কিতাবের কথা বলি, তো বলি গেল না, আর আমি বলি যাচ্ছি পারলে দেখিনি। বাইজাবি শরীফের ভিতরে লেখা আছে, বাবা আমার দরুদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বাবা জিন তোমাকে কে দিয়েছে এই বন্ধনটা? আচ্ছা, অনেক ছেলেরা আছে না, বাচ্চা মানুষ, এরা নারকেল পাতা নিয়ে অনেক সময় ঘড়ি বানায়, খেলা করে না, করে না? এখন জিনের হাতে খেজুর পাতার বন্ধন, ওটা ছাড়তে পারতে না। কত পালো তারা পাহাড় উল্টে দেয়, গাছপালা উল্টে দেয়, ঘর বাড়ি ভেঙে দিতে পারে, তারা এই এই বন্ধনটা শক্ত না নরম? তাহলে তুমি অপেক্ষা করো, বাইরে যাও, কারণ তুমি তো মুসলমান না, বাইরে বসো, আমার সাহাবীরা এখনই জোহরের নামাজ পড়তে আসবে, যদি তাদের ভিতরে কেউ হয় আমাকে বললে তার ব্যবস্থা করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু নবী পাকের কাছে মানব যায়নি রে উপকারের জন্য, জিন পর্যন্ত নবীর কাছে কি উপকৃত হয়েছে? কথা বুঝতেছেন? আমার বন্ধু সোনামানিকে এমনি করে সব সাহাবায়ে কেরাম জোহরের নামাজ পড়ার জন্য আসতেছেন, এমনি করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন, জিনও কিন্তু অপেক্ষা করে করে দেখতেছি যেই আপনার এসেছি। আমার নবী জি ইশারা করে বলেন, হুজুর এই ব্যক্তি আমার হাতে বন্ধনটা দিয়েছে। আমার নবী পাক দেখলেন ওই ব্যক্তি, নামাজ হয়ে গেল। নামাজের পরে আমার নবী ডাকলেন, আলী ইবনে, আয় আলী ইবনে আবি তালিব, আয় আবু তালিব এর বেটা আলী, শোনো এদিকে এসো, জিন তোমার জন্য আমার কাছে অভিযোগ করে। বলো আলী, তুমি কি জিনের হাতে এই খেজুর পাতার বন্ধনটা দিয়েছো? হযরত আলী বলেন, নবীজি গো কেন দেব না, আমি আল্লাহর ইবাদত করতেছিলাম আর ওই জিনটা আমাকে যা এক ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আমার রাগ হয়ে গেল, এক ধাক্কা দিয়ে 17.5 মাইল চলে গেছে। আমি আলী নিচে থেকে হাত লম্বা করে তাকে নিচে এনে খেজুর পাতার বন্ধন, মারে ফাঁতি বন্ধন দিয়েছি, ও পারবে না জীবনে ছুটাইতে। আমি বলেছিলাম জায়গা মতো গেলে তুই ছুটাইতে পারবি, ও আজ আপনার কাছে এসেছে হুজুর, এটা মারে ফাঁতি বন্ধন। নাম কি? নাম কি? হযরত আলী। আমার নবী পাক বলছেন, আলী সব বুঝলাম, তা তোমার হাত নিচে থেকে এত উঁচু গেল কেমন করে? সুবহানাল্লাহ। কার ও গো বন্ধু গো, আমার নবী তো দূরের কথা, আমার নবী সাহাবীদের পাওয়ার আমার
আল্লাহ কত দিয়েছে দেখো বাবা। আমার সোনা মালিকেরাও বাবাজি আমায় ভুল বুঝবেন না, আমার দরুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী রে বলো বলো তোমার হাত এত লম্বা হইল কেমনে? আমি এই হাত লম্বা সম্পর্কে একটু নবী পাকের দিকে নিয়ে যাই, তারপর সাহাবী পাকের কাছে নিয়ে যাব। আমার সোনা মালিকেরা শুনুন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সূরা কোরআন মাজিদের 26 পারা সূরা আল ফাতহ আয়াত নাম্বার 10 এর ভিতরে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ, নিশ্চয় যে বাজাহারা নবী আপনার কাছে বায়াত গ্রহণ করেছে তারা আমি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছি। ইয়াদুল্লাহি ফাওকাইদিহিম, আপনার হাতের উপরে আছে আল্লাহ পাকের কুদরতি হাত, নবীর হাত আল্লাহর হাত কুদরতি। জোরে বলো, কার হাত? আল্লাহ নবীর হাত। আল্লাহ বলে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহি, কোথায় পাবেন? কোরআন শরীফের 26 পারা সূরা আল ফাতহ আয়াত নাম্বার 10 এর অংশ খুলে দেখবেন, আর নইলে এখানে আনেন আমি দেখাই দিচ্ছি। দালালি কথা বলার জন্য আসেনি গো, দলিলি কথা আমরা শুননি, দালালি করে বলিনি, দলিলি কথা বলি, মানা না মানা আপনার ব্যাপার, আমি জোর কাউকে করব না। তবে আমার কোন দল নেই বাপ, নবী সাহাবীর যেটা দল, ওলি আল্লাহ যেটা দল, ওটাই আমার দল। তুমি যদি ওলি আল্লাহর পক্ষে থাকো তুমি আমার, আর তোমরা এখন বলো ওলি আল্লাহর দরবারে যেতে হবে না, কি ও আমাদেরকে দাও, আমি মলবি, এই মলবির কাছে কি আছে আর ওলি আল্লাহর কাছে কি আছে আমি এটাও বলবো লাস্টে আপনাদের, তখন আপনি বুঝবেন যে মলবিকে ভালোবাসতে হবে না ওলি আল্লাহর আওলাদদের বেশি ভালোবাসতে হবে, ওলি আল্লাহকে ভালোবাসতে হবে। চিটিংবাজি করার আর জায়গা পাইনি, মলবিকে ভালোবেসে লাভ নেই, ওলি আল্লাহকে ভালোবেসে লাভ আছে। সুবহানাল্লাহ, বলো তুমি জানো না, এক মুহূর্ত যদি কেউ আল্লাহর ওলিকে দেখে 100 বছর রাত জেগে জেগে সারা রাত ধরে ইবাদত করলে জানে কি হয়, আল্লাহর ওলির সান্নিধ্যে গেলে এক মুহূর্তে আল্লাহ 100 বছরের নেকি তার নামায়ে আমলে দেয়। এক জামানা সহবাতে বা আউলিয়া বেহতর আস সদ সালে তাআত বেরিয়া, এক মুহূর্ত আল্লাহর ওলিদের সঙ্গ দেওয়া 100 বছর নফল ইবাদতের থেকে উত্তম। খুব ভালো করে বুঝতে হবে, এগিয়ে চলেন। তাই নবীর হাত কার হাত? আল্লাহর কুদরতি হাত, আল্লাহ বলো হাত থেকে পাক। আমি তো আগে বলেছি কথাগুলো বুঝতে হবে আগে, ব্রেনে ঢুকাতে হবে। আপনি বলেন আইজি বলেন আল্লাহ জবান থেকে পাক, আল্লাহ বলেছেন কিন্তু কুদরতি জবানে, আল্লাহর হাত কিন্তু আল্লাহর কুদরতি হাত। সুবহানাল্লাহ, ব্যাখ্যা তরজমা প্রত্যেক কথাগুলো ওয়ার্ডগুলো খেয়াল করতে হবে। অনেক সময় দেখবেন সমস্ত দিকে হালুয়া পোলা বিরানি দিয়েছে, এক কোনায় মুরগির পায়খানা দিয়েছে, তাই জন্য খাবারটাও খারাপ হয়ে গেল। সব ওয়াজ করতেছে ভালো, কিছু কিছু ট্যাবলেট ওয়াহাবিদের দিয়ে যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। কিন্তু যারা সুন্নি তারা কিঞ্চিত পরিমাণ নবীর বিয়াদবি সহ্য করে না, ওলি আল্লাহর কিঞ্চিত বিয়াদবি সহ্য করে না। আমার বিরুদ্ধে আপনি বলেন অসুবিধা নাই, কিন্তু যদি আপনি কোন আল্লাহর ওলি হন, যে এলাকারই হোক সে যদি আল্লাহর ওলি হয়, তার বিরুদ্ধে বললে আমি নদীন ছাড়ব না, কারণ আমি ওলি পাগল মানুষ। আমার যা কিছু দেখছেন এসব আল্লাহর রহমত, নবীর মোহাব্বত, ওলি আল্লাহর ফায়েজ বরকত, মা বাপের দুয়ার এনায়াতের মাল, তাই আমিনউদ্দিন দেখায় কামাল। জোরে করে সুবহানাল্লাহ, আমি বাসের বাসি বাজায় তাই বাজি, আমার বাজার কোনো ক্ষমতা নেই। তাহলে নবীর হাত যে আল্লাহর হাত কুদরতি, এটা বুঝাতাম কেমনে? তাহলে একটু হাদিস খুলতে হয়, খুব সারমর্ম বুঝাবো, রাগ করছেন নাকি বলবো আমি? আল্লাহর হাবিব নামাজ পড়তে যান মসজিদে, আবু জাহেল প্রতিমধ্যে একটা গর্ত করেছে, সবাইকে বলেছে খবরদার তোরা কেউ যেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ইসলাম যখন পড়ে যাবে তোরা যেন তুলবি না, ও মরি যাক ইসলাম দুনিয়ার মতো শেষ হয়ে যাবে, খবরদার যাস না যেন। এখন ও বেটা নিজে গর্ত করিয়েছে, লোক দাঁড়ায় ও উপস্থিত থেকে সমস্ত ব্যবস্থা করতে যেন বুঝতে না পারে এই রাস্তায় গর্ত করা আছে, ঢেকে ঢুকে দেশে ঠিক করি
কথা বুঝতে পেরেছেন? এখন সেই রাস্তায় ও যাচ্ছে, ও নিজে ভুলে গেছে যে ওইখানে রাস্তা করা আছে। খেলা কার? আমার আল্লাহ। আল্লাহ বলেন, আবু জাহেল আমার নবীর হেফাজতকারী, আমি আল্লাহ। জোরে বলে, তিনটি জিনিসের হেফাজতকারী আমার আল্লাহ, নবী পাক মানে কাবা পাক, কোরআনে পাক, এই তিনটি জিনিসের হেফাজতকারী কে? নবীরও হেফাজত আল্লাহ করেন, খানায় কাবাকে হেফাজত আল্লাহ করেছেন, কোরআনকেও আল্লাহ মানু হাফিজদের সিনায় গেঁথে দিয়ে হেফাজত করেছেন। হাদিস সর্বনাশ, বুঝতে হবে জিনিসগুলো। এখন আবু জাহেল ভুলে গেছে, নিজেই করালো, নিজেই ভুলে গেল, আমার আল্লাহর খেলা, আল্লাহ কেন পারে বাবা। এখন আবু জাহেল ওই রাস্তায় যাচ্ছে, কি সেই জায়গাতে কেউ নেই সাথে, এমন খেলা, ওর সাথে চালাচামটা নেই, একাই যাচ্ছে, যেতে কি চিঠি ওই সেই গর্তে একদম ভিতর ঢুকিয়ে গেছে। জোরে খুশি হবেন না, আরো জোরে বলবেন না, নারে তাকবীর, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। গর্তে যখন পড়েছে বাবা, তখন ও দেখতেছে পড়লাম কিভাবে, ওর খেয়াল হয়ে যায় ঈশ্বর বলা আমার গর্তে আমি পড়লাম। ডাকাডাকি শুরু করেছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আশেপাশে সব যারা ছিল ওদের তো নিষেধ, কিন্তু ওরা কাকুতি মিনতি শুনিয়ে ওরা ভালো করে খেয়াল করে দেখে, ইয়ে গলা তো দয়াল নবীর গলা না, এ আওয়াজ তো নবী পাকের না, এ নিশ্চিত আমার গিয়ে গুরু পড়িয়ে গেছে, চলো আমরা গুরু কিভাবে পড়লো দেখি। সুবহানাল্লাহ, বলে পড়বে না কেন, আমার নবীর বিয়াদবি আল্লাহ সহ্য। এখন ওরা তাড়াতাড়ি গিয়ে দেখে সত্যিই ওদের গুরু ওদেব, হা গো গুরুদেব আপনি পড়লেন কেমন করি। তারপরে ওষাল যাক, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এত গর্ত মরণ গর্ত করেছিলাম সেই গর্তে আমি পড়লাম, এখন আমার উঠানোর ব্যবস্থা করো। এখন ওরা বলতেছে ঠিক আছে, তাড়াতাড়ি রশি আনতে গেছে, রশি এনে রশি ছেড়ে দিয়েছে, যেই দিয়েছে এক বিঘেত কম। সুবহানাল্লাহ, বলে বলে আবার ল্যায়, সব ব্যস্ত ব্যস্ত হয়ে গিয়ে ও তো ওদিকে হাও মাও করতেছে, উঙ্কা কুঙ্কা শুরু করতেছে, যাই যাই অবস্থা, আর চলবে না, আবু জাহেল শেষ। আল্লাহ বলে তোর অত সহজে মারবো না, তো তোর শাস্তি দিচ্ছি, দেখ একটু, মারলে তো মারতেই পারতেন আমার আল্লাহ নাকি গো। কিন্তু আল্লাহ বলে না, জগৎ বুঝবে আমার নবীকে কত শান আমি দিয়েছি। এখন ওরা আবার এনেছে রশি, আর রশিতে আবার তুলে গিটমিট আওয়াজ হয়েছে, আবার এক বিঘেত কম, আবার আনে আবার এক বিঘেত কম, আবার আনে আবার এক বিঘেত কম, এক কথায় রশি শেষ, দোকান পাশার ঘর বাড়ি রশি আর নাই। আল্লাহ বলে দেখ আমার নবীকে বলিস বড় ভাই, তাই তো বলেছি, শোনো নবীজিকে বলিস তোরা ভাইয়ের সমান, নবীজির জুতার সমান, নবীজির জুতার সমান হতে পারবি না, উম্মতি কি তো রাইতে নবী দিলেন রবানা, সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি আখিরি জমানা, উম্মতি কি তো রাইতে নবী দিলেন রবানা, নবীজি মোর নূরের পুতুল, সোহাগ করে নাম রাখিলেন এ মোহাম্মদ রসুল, ও গো মা পরায়া নিবেন নবী, মা পরায়া নিবেন নবী উম্মতের গোনা, রাইতে নবী দিলেন রবানা, সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি আখিরি জমানা,
উম্মতি কিতাব রাইতে নবী দিলেন রবানা, উম্মতি কিতাব রাইতে নবী দিলেন রবানা। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ বললে গুনাহ হবে? জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমরা নবীকে ডাকলে আল্লাহ খুশি হয়, এই হয় না? যদি আমি বলি তোমার ছাত্রটা খুব ভালো, যে তো শিক্ষক, যদি বলা হয় তোমার ছেলে তো খুব ভালো, তোমার মেয়ে তো খুব ভালো, তো বাপ মার আমার ছেলেকে ভালো বলেছে। যদি পীর মুরিদকে যদি ভালো বলা হয় পীর খুশি হয়, যদি খলিফাকে ভালো বলা হয় তার পীর খুশি হয়, যদি বাবাজি আমার যদি বসিরহাট হুজুর প্রশংসা করেন দাদা হুজুর খুশি হবে, দাদা হুজুর কথা বললে সুফাত আলী হুজুর খুশি হবে, ওনার কথা আলোচনা করলে ওনার পীর নূর মোহাম্মদ নিজামপুরি খুশি হবে, হয় না বাবা? খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরে যখন ভালো আলোচনা করবেন তো ওনার পীর খাজা উসমান হারুনি খুশি হবে, মুজাদ্দিদ আলফে সানির আলোচনা করবেন তো খাজা বাকি বিল্লাহ খুশি হবে, ইমাম হাসান হোসাইনের আলোচনা রাদিয়াল্লাহ তাআলা আলোচনা করবেন আলী খুশি হবে, ফাতেমা খুশি হবে, আমার নবী খুশি হবে। জোরে বলেন, আর নবী খুশি তো আল্লাহ খুশি। সিস্টেম কি গো? এখন যে পার্টি সেই পার্টির যদি খুব প্রশংসা করা হয় তো পার্টির লোক খুশি, তুমি পার্টির আলোচনা করে খুশি করো। আর যে নবী রসিলায় কোরআন পেয়েছো, পার্টি তোমাকে কি দিয়েছে? নাই সবুজ কাট করে দিয়েছে, নইলে একটা ঘর দিয়েছে কি? কিন্তু আমার দয়াল নবী তোমার ইমান দিয়েছে, আমার দয়াল নবী তোমাকে নামাজ এনে দিয়েছে, আমার দয়াল নবী তোমাকে কোরআন এনে দিয়েছে, আমার দয়াল নবী তোমাকে কাবা দিয়েছে। এই নবী রসিলাতে জীবন পেয়েছি, সেই নবীর বিয়াদবি করো। আল্লাহ আবু জাহিলকে সহ্য করে না, এখন নিয়ে আসে রশি, কম পড়ে গেছে আব্বা, কম পড়তে পড়তে এখন আবু জাহেল বুঝতে পেরে যে যখন সবাই একই কথা বলে গুরুদেব এত চেষ্টা করো আমরা রশি আপনার হাতে পৌঁছাতে পারি না, তখন বুঝতে পেরেছে সবাই, বুঝতে পেরেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে কুয়াতে ফেলার জন্য জীবনে মারার জন্য গর্ত করেছি, সেই মরণের কুয়ায় মরণের গর্তে আমি নিজে পড়ে গেছি। আমার প্রজারা তোরা যাও সেই দয়াল নবীর কাছে চলে যা। আবু জাহেল যখন একথা বলি সঙ্গে সঙ্গে তারা বলে গুরুদেব সে কি আসবে নাকি? বলে শুনে রাখ, আমি আবু জাহেল তারে ভালো করে চিনি, আমি আবু জাহেল তারে ভালো করে জানি, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই দয়া আমার নবী পাককে আল্লাহ পাক রহমতের নবী বানিয়েছে। ও গো মোদের দয়ার নবী তুমি, মোদের সাহারা তোমায় সাহারইতে পারি না, আমরা তোমার পাগল দিওয়ানা, এ দেশেতে ভালো লাগে না, লাগে না কি? আমরা তোমার আশিক দিওয়ানা, ডেকে নাও সোনার মদিনা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, আমার সঙ্গে বলুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। একই সঙ্গে সবাই বলেন না নবীর পাগল আমরা, আল্লাহ খুশি হবে, সাহাবীরা খুশি হবে। নবীর সাহাবী আবু বকর তিনি হলেন শ্বশুর, আমার নবীজিকে যখনই ডেকেছেন ইয়া রাসূলুল্লাহ বলে ডেকেছেন, সুবহানাল্লাহ বলেন। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। নবীজি তুমি না এলে কে বা জানতো খোদা কে বলে, নবীজি তুমি না এলে
ডেকে বাজান তো আল্লাহকে বলে, আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী, স্বয়ং খোদার ঠিকানা, তোমায় সাড়াইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, খুব মহব্বতে ডাকুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জাহেলের দলের লোকেরা ছুটে যায় নবী পাকের কাছে, যাইয়া বলে, দরুদ নবী গো, আমাদের গুরুদেব আবু জাহেল গর্তে পড়ে গেছে। আমার নবী জানে কি না? আল্লাহ তোমার নবীকে জানিয়ে দিয়েছে ওই রাস্তা আমার নবী যায় না, জানে তো। আমার নবী যেই শুনেছেন সে চলতে আরম্ভ করেছেন। জোরে বলো, গর্তের উপরে গিয়ে আমার নবী বলছেন, কলেমা পড়ে নেন না, নিলে ভালো হতো। তা বলছে, মুস্তাফা আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আগে আমাকে উঠানোর ব্যবস্থা করো। আমার নবী আপনার নবী, দরুদি নবী, পাওয়ার আলা পয়গম্বর নবী, আব্বা আমার ওপর থেকে হাত কানা লম্বা করে দিয়েছেন। আরে যেই হাত লম্বা করে দিয়েছেন, আমার নবীর হাত লম্বা হয়ে আবু জাহেলের হাতে ঠেকে গেছে। নবী আমার এক ধাক্কা দিয়ে আবু জাহেল কি নিচে থেকে ওপরে তুলে দিয়েছে। আমি আল্লাহর কুদরতি হাত, তাই আমার নবীর হাত লম্বা হয়ে আবু জাহেলকে উপরে তুলে দেয়। নবী বলেন, আলী গো তোমার হাত এত লম্বা হইল কেমনে? সুবহানাল্লাহ, আমি খালি নবীরটা বুঝালাম, এরপরে ওলিদটা বুঝাবো, এবার সাহাবীরটা বুঝাচ্ছি। নবীর মোটামুটি ছয় দিলাম, কারণ ওটা খালি বোঝানোর জন্য স্যাম্পল স্বরূপ দিছি। এবার আসুন, আমার নবী বলেন, আলী তোমার হাত কেমনে লম্বা হয়? দরুদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর যখন খানায় কাবার মূর্তি ভাঙা হয়, যখন খানায় কাবার মূর্তি ভাঙা হয়, ভাঙতে ভাঙতে সব ভাঙা হলো, একটা মূর্তি আর ভাঙা যায় না। আপনি আমাকে বললেন, আলী গো এই মূর্তিটা কেমনে ভাঙবো? আমি নবীজির হাত তো ওখানে যায় না, সঙ্গে সঙ্গে আমি আলী চিন্তা করি, নবীজি আপনি নিচে থেকে অঙ্গলির ইশারা করলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, আর এই সামান্য মূর্তি ভাঙা যাবে না। আমি আলী তো আমার বুঝে আসে না। আমার আলী বলেন, হুজুর যদি হাত না যাই, আপনি আমার, আমি আলীর কাঁদ মোবারকায় চাপুন। নবী পাক আমার বলেন, আলী তোমার কাঁধে আমি চাপবো না, কারণ তুমি আমার নবুয়াতের বোঝা চাবাতে পারবে না, তুমি আমার নবুয়াতের বোঝা চাগাইতে পারবে না। কেন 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 পাবো না? আমার নবী পাক বলেন, আলী গো এক কাজ করো বাবা, তুমি আমার কাঁধে চেপে যাও। বন্ধুরে বাবা রে, আমার দয়াল নবীজির কাঁধ মোবারকায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চেপে গেছেন। আর বাবাজি আমার নবী পাক বলেন, মূর্তিটা ভাঙো। নবী আমার ওচো হোসেন, কোন নবী, কোন নবী? আল্লাহ যাকে আদম সৃষ্টির 14,000 বছর আগে নবী বানাইছে রে বাবা, ওই নবী যখন আমার উঠে দাঁড়িয়ে যাই, আলীর হাত উঠে যাই, নবী আমার জিজ্ঞাসা করেন, আলী বল না, আলী ও আলী কারমাল্লা বাজুহু, তুমি কতদিন উঠোছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, দয়াল নবী গো আপনি যদি একবার আমারে বলেন, আপনি যদি আমাকে অর্ডার করেন, আপনি যদি একবার হুকুম দেন, আল্লাহর কসম করে আমি আলী বলি, যার কবজাতে আমি আলীর জীবনটা বন্দী করা আছে, আপনি যদি একবার বলেন, আমি আরশে আজিমের পায়খানা ধরি নিচে নামি এনে দিতে পারি গো নবী। এটা অন্য কারোর পা, এটা অন্য কারোর কাঁধ না, এটা অন্য কারোর কাঁধে চাপিনি তো জাহানের বাদশা আল্লাহর হাত।
হাবিবুল্লাহর কাঁধে চেপেছি। হুজুর গো আমি আলীকে যদি অর্ডার করেন আমি আরশটাকে নিচে নামিয়ে এনে দিতে পারি। আমার আলী বলেন হুজুর পিয়াদবি নেবেন না। ওই দিন থেকে আমি আলীর হাতে এত পাওয়া, ওই দিন থেকে আমি আলীর হাতে এত পাওয়া যে আলী আকাশের পায়া ধরে নিচে আনতে পারে। ওই আলী কি সামান্য 17 মাইল দূরের চিন্তাকে নিচে আনিয়ে দিতে পারে না? ও নবী গো আমি আলীর হাতে যে ক্ষমতা এটা আপনার দেওয়া ক্ষমতা না। জোরে তকবীর দেন, জোরে তকবীর দেন, তকবীর দেন না জোরে, হ্যাঁ তকবীর। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দেখেছেন আলীর পাওয়ার। আমার বাবা আমার নবী যারে দিয়েছে, আবু বাকর গেছেন সিদ্দিক বানিয়ে দিয়েছেন, ওমর গেছেন ফারুক আজম বানিয়ে দিয়েছেন, উসমান গেছেন জিন্নুরাইন হয়ে গেছেন, বাবা কালো বেলাল গেছেন পৃথিবীর শ্রেষ্ঠ মুয়াজ্জিন হয়ে গেছেন, ঠিক না বাবা? হে বাবা ওই নবী পাকের কাছে আলী গেছেন হায়দারে কারার বানিয়ে দিয়েছেন। আমার নবী এত পাওয়ার আমার আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন। জঙ্গে খাইবারের পরে দয়াল নবী আমার হযরতে বেলালকে কাবা ছাদের উপরে, কাবা থেকে আমার নবী সম্মান বেশি, কাবা শরীফের থেকে আমার নবীর সম্মান বেশি। কিন্তু তাই বলে নবীর দিকে ফিরে নামাজ পড়া যাবে না, এটা আল্লাহ আমার নবীকে শান মান সম্মান দিয়েছেন। চিৎকার মেরে বলুন, আরো বলি শুনুন, কোরআন মাজিদ কোরআনের জন্য নবী আসেননি, নবী পাকের ওসিলাতে কোরআন এসেছে পৃথিবীতে। আমার নবীর মতো কেউ নাই বাবা। জঙ্গ খাইবারের পরে আমার দয়াল নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা নকে কাবা ছাদের উপরে তুলে দিয়ে বলেন, বেলাল তুমি একটু আজান দাও। আমার আল্লাহ আমার নবীকে কত সম্মান দিয়েছে দেখুন। এখন বেলাল আজান পড়ছে না, কাঁদতেছেন। নবী বলেছেন আজান দিতে, কি বলবেন? উনি কাঁদছেন। আমার নবী বলেন, বেলাল কাঁদেন কেন? হাজাতে বেলাল বলেন, নবী গো যেখানে দুনিয়ায় আজানের সময় হয়েছে আজান দিয়েছি, তবে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কেবলার দিকে মুখ করে আজান দিয়েছি। আমি বেলালের পায়ের নিচে কেবলা আজান দিব কোন দিকে ফিরে? আমার নবী বলেন, বেলাল রে চিনলে না তোমার নবীকে, হে বেলাল তুমি আমার দিকে ফিরে আজান দাও। বেলাল জেনে রাখো আল্লাহ পাক যদি তোমার নবীকে সৃষ্টি না করতেন তাহলে কাবা তৈরি হতো না। আমাদের নবী, আমরা তো এরকম নবী পেয়ে খুশি হয়েছি, আমাদের তো আনন্দের বিষয় যে নবীর উম্মত হওয়ার জন্য অন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, আর আমরা বিনা কান্নায় সেই দয়াল নবীর উম্মত হতে পেরেছি। আল্লাহ তোমার মেহরবানি, আল্লাহ তোমার শুকরিয়া। ও মুসলিমের ঘরে জন্ম না দিয়ে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছ। হায় আল্লাহ, যে নবী না হলে কিছু পেতাম না, সেই নবীর উম্মত হতে পেরেছি আল্লাহ তোমার মেহরবানি। তোমার কাছে এতটুকু আমাদের দাবি, অন্তত মরার আগে ওই নবীজির নুরানি মুখখানা আমাদের দিদার করাইয়া তারপরে মরণ দিও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। নবী দেখার ইচ্ছা নাই? হে বাবা আল্লাহর কাছে সবসময় কাঁদবেন, আল্লাহ অন্তত একবার নবী দেখাইয়া দাও। আর নবী পাককে দেখলে জাহান্নাম অবশ্যই হারাম। সুবহানাল্লাহ, কি নজরে! আচ্ছা আমাদের মধ্যে তো কেউ তো নবীর প্রতি কিঞ্চিত পরিমাণ শত্রুতা রাখা ব্যক্তি আছে নাকি? সবাই তো আমরা প্রেমিক, আমরা তো দুশ্মন না। আর ওরা দেখেছে দুশ্মন আবু জাহেল ইমান আনিনি, কি বলেছে জানেন? লাস্টে ধুলাবালি গুলো ঝেড়িয়ে নিয়ে বলতেছে, আচ্ছা তোমরাই বলো দিন দেখি, তোমরা আমাকে রশি দিয়ে তুলতে পারলে না, আর এ আমাকে হাত লম্বা করে তুলে দিয়েছে, তো এত বড় জাদুকর কি দুনিয়ায় আছে? নাউজুবিল্লাহ বলেন। আমার নবী কি জাদুকর ছিলেন?
না, আমার আল্লাহ রহমাতাল্লিল আলামিন যে নবীজিকে বানিয়েছেন সেই নবীর পাওয়ার আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহ নিজেই কোরআন শরীফে উল্লেখ করে বললেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইযা বাআসা ফিহিম রাসূলা, মানে মুমিনো পর ইহসান কিয়া, আমি আল্লাহ মুমিনদের প্রতি দয়া করেছি, তাদের মাঝে পাওয়ারওয়ালা নবী পাঠিয়েছি। জোরে বলুন খাইরিয়া দরবারির বাগি সিরি হিন্দি বুলবুল রে, মুর্শিদি কে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদি কে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। জোরে বলো। আমি বুঝতে পারছি একটু গজল শোনার ইচ্ছা আছে, তো গজল আমি কইবো আগামী বছর 10 কেজি গোস্ত দিতে পারেন জলসার জন্য, কে আছে? খাইরিয়া দরবারির বাগি সিরি হিন্দি বুলবুল রে, মুর্শিদি কে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদি কে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। জোরে বলুন। দিল্লিতে খাইরিয়া দরবার তাগার আস্তানা, লক্ষ লক্ষ মুরিদের তাগার দিওয়ানা। জোরে বলুন। দিল্লিতে খাইরিয়া দরবার তাগার আস্তানা, লক্ষ লক্ষ আশিকের তাগার দিওয়ানা। নূরানি চেহারা দেখি, নূরানি চেহারা দেখি আশিকের বেকুল রে, মুর্শিদিকে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদিকে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। খাইরিয়া দরবারির বাগি সিরি হিন্দি বুলবুল রে, মুর্শিদিকে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। জোরে বলো। আমার মুর্শিদে মাসুম শাহ চিনিলেন সেই ফুল, লিখে গেলেন আনাস হবেন এই তরিকার মূল। আমার মুর্শিদে মাসুম শাহ চিনিলেন সেই ফুল, লিখে গেলেন আনাস হবে এই তরিকার মূল। নির্দেশিলে ভক্তগণ, নির্দেশিলে ভক্তগণ না করিল ভুল রে, মুর্শিদিকে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। খাইরিয়া দরবারির বাগি সিরি হিন্দি বুলবুল রে, মুর্শিদিকে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদিকে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। প্রথম আমিনউদ্দিন কি লিখিব ফারুকের ঈশান, যার দামানে লক্ষ মানুষ পাপি পরিত্রাণ। প্রথম আমিনউদ্দিন কি বলিব ফারুকের ঈশান, যার দামানে লক্ষ মানুষ পাপি পরিত্রাণ। প্রিয় নবীর হাদিস পাকি, প্রিয় নবীর হাদিস পাকি আসে তার প্রমাণ রে, মুর্শিদিকে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। খাইরিয়া দরবারির বাগি সিরি হিন্দি বুলবুল রে, মুর্শিদিকে বেলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। নারী তকবি 10 কেজি গোস্ত হয় ওই ভাই বলি গেছে একজন, 10 কেজি গোস্ত একজন মায়ের নামে বাপের নামে দিতে পারেন কোন দিওয়ানা? আমার বন্ধু সোনা মানিক 10 কেজি গোস্ত আর বস্তুর জালসা হবে, ঈদে মিলাদুন নবীতে দিলে লাভ হবে না লস হবে? হ্যাঁ আব্বা, আমার অনেকে ব্যবসা বাণিজ্য করেন, অনেকের ঘরে আপাত বিপদ আছে, অনেকে ছেলে মেয়ে স্ত্রীদের উপরই দোষ আছে, 7 জন আল্লাহর অলির নাম বলে যাব বাবা, এই 7 জন অলির নাম যদি আপনি লিখে রাখেন আপনার স্ত্রীর উপরই দোষ হবে না, ওই ঘরে শয়তানি কারবার ঢুকবে না, ব্যবসাতে উন্নতি হবে, এই 7টি নাম আমি বলে যাব। এমন কোন মাধ্যমে মুজাহিদ আছেন 10 কেজি গোস্ত দিলে একটা নাম বলবো?
সাতজন ব্যক্তির নাম বলবো, একজন আছে হুজুর আপনি ওয়াজ করেন বুঝতে দাও না, ও কমিটির ছেলেরা, এ ছেলেরা অনেক ভালো, 40-45 জনের মতো ছেলে, এরা জালসা দিয়েছে বাবা, তবে অনুরোধ করব বাপ তুমি জালসা দেওয়া খুব ভালো, পাশাপাশি নামাজ পড়াটা আরো না খারাপ, দোয়া করবো আমরা সবাই ওরা যেন নামাজই হয়। এই দেখেন সুবহানাল্লাহ, দিন ইসলাম আর শওকত মিলে কতরা 10 কেজি গোস্ত, নারী তাকবীর জোরে হই, নারী তাকবীর আল্লাহ আমার ভাই দিন ইসলাম আর ভাই শওকত আলী দেখতে যেন পায় মদিনার গলি, এরা দেবে 10 কেজি গোস্ত বানিয়ে দেন নবী পাকের দোস্ত, নারী তাকবীর আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহ রুজিতে বরকত দিন, আল্লাহ হায়াতকে দারাজ করুন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন, নারী তাকবীর। মা কিছু নিয়ে যাইনি, আব্বা কিছু নিয়ে যাইনি, বাবা পৃথিবীর জমিনে, বাবা আমার এরা চলে গেছে আটা ঘুটে ঘুটে খেয়ে, দাদা চলে গেছে আটা ঘুটে খেয়ে, মাজলো খেয়ে জব খেয়ে, এ বন্ধুরি যখন কিছু ছিল না তখন তারা পাশে ছিল, আর এখন সব হয়েছে চলে গেছে, আব্বা এখন যদি মনে করেন 500 টাকা হাতে দেব, মাছ গোস্ত কিনে এনে খেতে দেব, আর তারা খেতে আসবে না, তবে আজ যদি ঈদে মিলাদুন নবীতে দেন, আল্লাহ যদি আজকে দোয়া কবুল করি, হয়তো আপনার মা আব্বা আপনার দাদা দাদি গহীন কবরি জান্নাতি খাবার পেতে পারে, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আব্দুল সালাম মোল্লা 10 কেজি নারী থেকে, আব্দুল সালাম মোল্লা বলুন জিন্দাবাদ, আব্দুল সালাম মোল্লা বলুন জিন্দাবাদ, 10 কেজি গোস্ত বলুন মারহাবা, আল্লাহ দান কবুল করুন, আল্লাহ রুজিতে বরকত দিন, আল্লাহ হায়াতকে দারাজ করুন, নবী মা খাবানি দিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা একজনের নাম মাকসালমিনা, আর একজনের নাম ইয়ামলিখা, আর একজন দিলে বলবো আবার একজনের নাম, হয় না বাবা, মাকসালমিনা ইয়ামলিখা আসেন বাবা, 3 নম্বরে একজন দিতে পারেন 10 কেজি গোস্ত বাবা, এবার 90 কেজির মতো গোস্ত রান্না হয়েছে, আগামীতে 100 কেজি হবে, হারহান গাজী ওজি শান এরা দিয়েছে 100 টাকা দান, আল্লাহ আপনি কবুল করে নেন, হারহান গাজী জি শান কোথায় যেন ছিল, জল্দি করে নগদে 100 টাকা দিয়ে গেল, আমিন ও আমিন আল্লাহ আমিন ও আমিন, দানকে কবুল করো রব্বুল আলামিন, নারী তাকবীর জোরে, নারী তাকবীর, নারী তাকবীর আছে সালি, একে আমি অসুস্থ মানুষ জানে সব অনেকেই জানে না আমি অসুস্থ একটু, তার আল্লাহ জেনে এসছে যে আল্লাহ সাঙ্গা করে দিছে, তবে কিন্তু ব্যথা হচ্ছে, এই জন্য আমি নিচে বসে ওয়াজ করতে পারি নি, খুব অসুবিধা হয়, যাই হোক বাপ, তবু আমি খুব চেঁচাতে চাচ্ছি নি, যত আপনারা একটু যাতে সঙ্গ দেবেন আমার দিলে আমি তত একটু বেশি ইনশাল্লাহ হবে, কারণ আমি নিজে অসুস্থতা আছি, হ্যাঁ গিয়েছিলাম ডাক্তারের কাছে রিপোর্ট করে এখন হয়নি, রিপোর্ট লিখে দিয়েছে, আল্লাহ যদি রহম করেন খুব তাড়াতাড়ি অপারেশনও করতে হতে পারে, হ্যাঁ বদল ভাই বলতে যে ভাই আপনি এখন করলে বলো জাল সমাজ, আমি কিছু তো করার নেই বাপ, ব্যথা দন্ত হলে কি করবো, আব্বা বলতে যে খোকা এটা সে ব্যবস্থা নিতে হয়, কিছু করার নেই কি করবো, ভালো কিছু করার নেই, যাই হোক আল্লাহ আমাদের সকলকে যেন সুস্থতা দান করেন, জোরে বলি আমিন। আমাদের মাঝে অনেকের ছেলে, অনেকের মেয়ে, অনেকের মা, অনেকের আব্বা, অনেকের ভাই, বিশেষ করে আমার আব্বা অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ শাফায়ে কামেলা আতা করে দিও, জোরে বলি আমিন। আল্লাহ তাকে শেফা দিও, অসুস্থ থেকে শেফা হয়েছিল আবার কিসে কি হলো, আয় আল্লাহ তুমি যাতে রাজি তাতে রাজি, তাকে সুস্থ দান করে দিও, জোরে বলি আমিন। নারী দিবে আসেন কেউ বাপ, হাত 10 কেজি গোস্ত দিতে পারে, নেই কেউ বাপ দাদার নামে দাদির নামে, মায়ের জন্য বাপের জন্য দেবেন, ঈদে মিলাদুন্নবীতে দেবেন, এটা ঈদে মিলাদুন্নবী। আচ্ছা ঈদে মিলাদুন্নবী আর সিরাতুন্নবীর পার্থক্যটা একটু বলবো, আমি বললাম না বলবো একটু বলেছিলাম বাবা, দেখেন মিলাদুন্নবী মানে কি আগে জানা দরকার,
মিলাদ মানে আগমন, মিলাদ মানে আগমন অথবা জন্ম। নবী পাক মিলাদুন নবী, নবী পাকের আগমন। নবীর মানে হলো অদৃশ্য সংবাদদাতা। সরকার আলা হাজার লিখছেন, যদি আমি মানে করি তাহলে অদৃশ্যের সংবাদদাতার আগমন। উনি অদৃশ্যের সংবাদ কতটা জানিয়েছেন, আল্লাহ যতটা তাকে জানিতে দিয়েছেন নবী ততটা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন। বাবা তাহলে বোঝা গেল। এবার হলো আমরা অনেক সময় দেখবেন লেখা দেখবেন ঈদে মিলাদুন নবী, ঈদ মানে খুশি, মিলাদ মানে আগমন, নবী মানে অদৃশ্য সংবাদদাতা। যদি আপনি নবী করেন নবী মানে নবী তাও হবে, নবী পাকের আগমনের আনন্দ। সুবহানাল্লাহ। অনেকে বলে হুজুর আনন্দ তো দুটো, মানে কিরকম? তাহলে ঈদে মিলাদুন নবী কোথায় পেলে দুটো? কোথায়? তাহলে ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা। এ ওয়াহাবিদ জাত বলো, নেটও পাগলা করে দিচ্ছে অনেক মৌলবী, সব মৌলবীকে মনে করে না তোমার। তাহলে আমাকে জানতে হবে ঈদ কটা, নাকি বলবো নাকি? আচ্ছা ঈদ যদি শুনতে চান দুটো তো হলো, তিন নম্বরে একজন 10 কেজি গোস্ত দিলে আমি বলবো, একটু আছে না সহি হাদিস থেকে বলবো, আমি যা বলবো ইনশাল্লাহ দলিল সহ বলবো, আসেন কেউ 10 কেজি গোস্ত দিতে পারে? হয় না বাবা? ও বাবা হয় না, একটু দেখেন, চিন্তা হয় না করে দেখেন, দেখেন মা আমার বোনেরা আমার খালারা আপনারাও দিতে পারেন, মায়ের জন্য বাপের জন্য সন্তানের জন্য 5 কেজি গোস্ত 10 কেজি গোস্ত। 10 কেজি গোস্তের দাম খুব বেশি হলো 2000 টাকা হবে, তার বেশি তো না বা কি বলেন, 70 টাকা করে বেশিরভাগ পাওয়াই যাচ্ছে গোস্ত, তাই 200ই ধরলাম তাও 2000, হয় না বা? একজন এরা বলেছে দান তুলতে হবে, তাই এরাই তো দিচ্ছে না, কমিটির ছেলেরা তোমরা আগে দাও। ওরা বলে দেখেন আমাদের সমাজে কিছু সংখ্যক ওহাবি আকিদা সম্পূর্ণ লোকদের ধারণা হলো মুসলমানের ঈদ হলো দুটি, তারা বলে থাকেন ঈদে মিলাদুন নবী কোথায় পেলে, কিন্তু তাদের জানা উচিত পবিত্র কোরআন ও হাদিস থেকে প্রমাণিত আছে মুসলমানের ঈদ হলো মোট 5টি। জোরে বলো, আরো যদি হিসাব করি হবে বেশি, তবে আমি বলবো খেয়াল করুন বাবা মোট 5টি। তাহলে ওরা দুটো মেনেছে, কোনটা কোনটা? রোজার নামাজ, রোজার পরে ঈদ ঈদ উল ফিতর, আর কুরবানি দেই যে নামাজ পড়ে এসে ওটাকে বলে ঈদ উল আজহা, নাকি? এ দুটো মেনেছে। তিন নম্বর ঈদ হলো ইয়াউমাল জুমআ, জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর ঈদ কোনটা? জুমার দিন, ঈদের দিন। জোরে বলুন হুজুর কোথায় আছে জুমার দিন ঈদের দিন? আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাল্লাহু লিল মুসলিমিন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন বললেন, এই দিনকে আল্লাহ তাআলা মুসলমানের জন্য ঈদ হিসাবে নির্ধারণ করেছেন। জোরে বলুন। আর একটা ঈদ বাবা আমার, আরো এ বিষয়ে আরো একটা হাদিস শুনুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্না ইয়াউমাল জুমআতি ওয়া ইয়াউমু ঈদিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয় জুমার দিন হলো ঈদের দিন। হাসানুরা সাদ্দাম দুইজন মিলে 10 কেজি নারী তাকবীর, আল্লাহ দান কবুল করুন। আল্লাহ হাসানুর ও সাদ্দাম ও হাসানুর, আল্লাহ এদেরকে করে দেন নেকিতে নেকির খাতা ভরপুর। আরো জোরে বলি আমিন নারী তাকবীর। আব্বা আমার, আপনি হয়তো বলবেন হুজুর এই হাদিস কোথায় আছে বাবা? আমি আপনাদেরকে বললো মুসনাদ মুসনাদ ইসহাক ইবনে রাবিয়া হাদিস নাম্বার 524, মুসনাদ আহমদ হাদিস নাম্বার 825 ও 10000
2890 নম্বর হাদিস, সহিহ ইবনে খুজাইমা হাদিস নাম্বার 2161, ইমাম তাহাবি শাহরে মানিল আসার হাদিস নাম্বার 3314, মুস্তাদরাকে হাকিম হাদিস নাম্বার 1595, ইমাম বাইহাকি শাহুল ইমান হাদিস নাম্বার 3584, ইমাম বাইহাকি ফাদাইল আওকাত হাদিস নাম্বার 2287, ইমাম সিউতি ফাতহুল কবির ফাতহুল কবির হাদিস নাম্বার 4297, জোরে বলুন সুবহানাল্লাহ। কানজুল উম্মাল হাদিস নাম্বার 23933 লেখা আছে, হাদিসটা যাইফ হাদিস না জাল হাদিস না, হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, হাদিসটি সহিহ সহিহ সহিহ। নেট কই দেবেন ওহাবি জাতেরা দেখুক, এরা বলে দুটোই, এদের জানা উচিত মুসলমানের আরো একটা ঈদের দিন শুক্রবারের দিন, সহি হাদিসে তার প্রমাণ, এ বিষয়ে আরো অনেক দলিল দেওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিক, এ বাবাজি আমার ভাইয়ারাও, আরো ঈদ আছে মুসলমানের, দ্বিতীয় আবারও একটা ঈদ হলো, খেয়াল করুন। এ দেখেন ওরা যা পারে বলুক, লিখে লেখ বাবা, হাদিসটি অনেক লম্বা। সেকেন্ড মূল আমি একসাথে দোয়া করি, বারবার করে দোয়া করতে গেলি হবে না, দোয়ার ভিতরে মজা হারিয়ে যায়, দোয়া করতে হবে অন্তর থেকে মন থেকে, আর তোমার জন্য একটু ওর জন্য একটু, ও বাবা দোয়া মানে ঔষধ, তো ওষুধ যদি ভালো করি না খাই আদাম উদকেই হয় ও ভালো হয় না, সবার সঙ্গে একসাথে দোয়া করবো বাবা, আপনি দান করেছেন আল্লাহ দেখছেন, আপনি নিয়ত করে থাকুন আল্লাহ যদি আজকে দোয়া কবুল করে তো বড় পার, ঠিক কি না? এজন্য সবাই মিলে আমার একবারই দোয়া করবো ইনশাল্লাহ তাআলা, নাইলে দোয়া করতে গেলে হাদিসটা আবার হবে না। হাদিস জ্ঞান অর্জন করা ফরজ, জ্ঞান অর্জন করা কি ফরজ, খেয়াল করো। আব্বা আমার সোনা মানিকে রব, হাদিসটি অনেক লম্বা, ও আমার সোনা মানিকে রব, বলা ইবনে আব্বাস ফা ইন্নাকা নাযালাত ফি ইয়াউমি ঈদাইনি ফি ইয়াউমি জুমআতি ওয়া ইয়াউমি আরাফা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আম্মার ইবনে আবি আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করলেন, আল ইয়াউমু আকমালতু লাকুম দীনাকুম, তখন তার নিকট এক ইহুদি ছিল, সে বলল যদি এই আয়াত আমাদের উপর নাজিল হতো ওই দিনটাকে আমরা ঈদের দিন হিসাবে গ্রহণ করতাম, ওই আয়াত নাজিলের দিনকে ঈদ হিসাবে গ্রহণ করতাম, যাহাতে আপনার কিনা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই আয়াতটি যেদিন নাজিল হয় সেই দিন দুই ঈদের দিন ছিল, একদিন ছিল আর পাতির দিন, আর একটা ছিল ওই দিনটা ছিল জুমার দিন, শুক্রবারটাও ঈদের দিন আর পাঁচ দিনটাও ঈদের দিন। বাবার কোথায় কোথায় হাদিসটি আছে, সহিহ বুখারী শরীফ 4606 পৃষ্ঠাতে লেখা, তিরমিজি শরীফ হাদিস নাম্বার ইয়ামা সোনা মালিকের 3044, মেশকাত শরীফ 122 পৃষ্ঠা, ইমাম মোল্লা আলী কারী মেরকাত সারে মেশকাতের তৃতীয় খণ্ড বাবা 426 পৃষ্ঠায়, তাফসিরে তাবারী শরীফ ষষ্ঠ খণ্ড 88 পৃষ্ঠায়, হাদিসটি সহিহ সহিহ সহিহ, জুমার দিন ঈদের দিন আর পাঁচ দিন ঈদের দিন, বলে দুটো ইচ্ছা নেই। আব্বা আমার সোনা মানিক, আরো একটা ঈদ হলো, বাবা আমার সোনা মানিক, তাহলে কয়টা হইলো, চারটে হয়েছে, এ বিষয়ে আরো অনেক দলিল আছে। আব্বাজি আমার আর একটা হলো ঈদ, আল্লাহ পাক আল্লাহ তাআলা সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বি ফাদলিল্লাহি ওয়া বি রাহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরহু, ওহে নবী আপনি বলুন আল্লাহর ফজল ও রহমত পেয়ে তোমরা খুশি বা ঈদ উদযাপন করো। সূরা ইউনূস 58 নম্বর আয়াত, আল্লাহ বলেন নবী আপনি ঘোষণা দিন আল্লাহর ফজল ও রহমত পেয়ে তোমরা খুশি করো আনন্দ করো। আপনারাই বলেন কোরআন কি আল্লাহর নিয়ামত না,
দুনিয়ায় আল্লাহ যত নিয়ামত দিয়েছেন সব থেকে বড় নিয়ামত হলো আমাদের নবী, ঠিক না? বন্ধুরে বন্ধুরে, নবী হলো আল্লাহ সব থেকে বড় নিয়ামত। আল্লাহ বলেন, তোমরা আমার নিয়ামত ফজল পেয়ে তোমরা খুশি উদযাপন করো। আব্বা আমার ঈদ হলো পাঁচটি, এ বাবাজি আমার ঈদুল ফিতর, ঈদুল আদহা, আর ইয়ামুল জুমা, ইয়ামুল আরাফা, আর সকল ঈদের সেরা ঈদ আমার নবীর মিলাদ আগমনের ঈদ। সোরের দল খুঁজে পায় না। আমি আরো আপনাদেরকে বলি, সোর ওরে সোরেরা আর কত চুরি করবি? নবী পাকের নামে তোরা চুরি করিস কেন? তোর কি আব্দুল ওহাব নাজদি বন্ধু লাগে? দালালদের কথা কি তোর ভালো লাগে? আমার নবীর কথা ভালো লাগে না? যে নবীর ওসিলাতে সব পেয়েছি, কবরে নবী পাবো, বলসিরাতে নবী পাবো, মিজানে নবী পাবো, হাউজে কাউসারের কাছে নবী পাবো, হাশরের মাঠে আমার নবী আপনার নবী ধরে আমাদেরকে জান্নাতে ভরে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারীতে এই নবীর পক্ষে গেলে তোমার দুশ্মনী লাগে? সোর কোথাকার, নবী সম্মানের কথা বললে মুখ কালো হয়ে যায়। এবার যদি আমি বলি পাঁচটা ঈদ, এবার যদি হিসাব করি তো বছরে ছাপ্পান্নটা ঈদ। জোরে বলুন হুজুর, ছাপ্পান্নটা কেমনে হয়? শুক্রবার হলো জুমার দিন, বছরে বান্নটা জুমা, ঠিক না? বান্নটা জুমা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, চুয়ান্ন, শুক্রবার, আরফা, নাকি বুঝতে পারেননি? বাবা আমার সোনা মানিক, জুম্মার দিনটা হলো বছরে বান্নটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা চুয়ান্নটা, আর আরফার দিন পঞ্চান্নটা, সব ঈদের সেরা ঈদ আমার নবীর আগমনের ঈদ। আরো যদি খোঁজেন আরো পাবেন, আপনার যেদিন বিয়ে হয়েছে সেদিন আপনার খুশির দিন, আমার যেদিন বিয়ে হয়েছে আমার সেদিন খুশির দিন। আরো যদি খুঁজি আরো পাবো, আশুরার দিন, ঈদের দিন, লাইলাতুল কদরের দিন, ঈদের দিন, লাইলাতুল বারাত, ঈদের দিন। জোরে বলো তোরা আমার নবীর মিলাদ খুঁজে পাস। আর কত চুরি করবি? চুরির একটা সীমারেখা থাকে। এ বাবা আমার নবী আগমন করেছেন যেদিন, ওই নূর, ওই নূরটা একটুখানি ওইখানে যাই, নূরটা বানানোর পর আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম নবীকে সৃষ্টি করালেন। কে বানালো আদমের দেহ? ইবলিস। খেয়াল করবেন, ইবলিস বানিয়েছে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, যেই রুহু ফুৎকারিয়ে দিলেন তো রুহু কাঁদে, সঙ্গে সঙ্গে আল্লাহ আমাদের ওই নবীর নূর এনে আদম নবীর কাছে দিয়েছে। জোরে কর সুবহানাল্লাহ। আদম নবী থেকে শীষ নবী, আস্তে আস্তে ওই নূর নবী, আস্তে হতে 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 বাবা অনেক কথা যদি আপনি বলেন আমি শুনবো, তাই কিভাবে এলো তাই সেটা বলবো, কিভাবে নূরটা এলো তাহলে একটুখানি খেয়াল করেন, ওটাও আপনারা রেকর্ড করেন, কাজে লাগবে বাবা। কিভাবে আমার নবী এসে, আমার সোনা মানিক কোন বংশ থেকে এসেছে? জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা যা ভালো করে বোঝে, বলবো নাকি সত্যি? জোরে কান সুবহানাল্লাহ। এ বাবা আমার সোনা মানিকে, আর হযরত শীষ আলাইহিস সালাম, আদম নবী থেকে শীষ আলাইহিস সালাম, কোন নবী? শীষ। আচ্ছা আপনাদের বক্তা কে গেছে? ও আসবে না, তাই ডবল টাকা লাগবে। এই না সালি তো হাত দিচ্ছে না, বিবেক নেই। গতকালকে এক জায়গায় ওয়াজ করলো, কিছু দেয়নি, তাহলে জাহাত দিয়ে দিলাম, না দিলেও ভালো। যদি বলেন হুজুর কোন গ্রাম, তাও রেকর্ড হয়ে যাক, নাটোরিয়া বাদরিয়া। হুজুর কি লোক তা আল্লাহ, আমি বললাম মানে আমার বিষয়টা, আমি অপরাধ যখন নামই করলাম তাহলে আমি অপরাধটা আমার বলি। আমি তিন দিন আগে ফোন করেছি, বাবা আমি এই রোগে ভুগতেছি, তো রবিবারের দিন ডাক্তার বাড়ি যাব, যদি আমার অপারেশন করে তাহলে আমি জলসা করতে যেতে পারবো না, হয়তো আপনারা বক্তা নিয়ে নেবেন, মানে জলসা তিন দিন আগে।
কথা বুঝেছেন? তাহলে রবিবার আমি ডাক্তার বাড়ি যাবো, যদি অপারেশন হয় আমি যেতে পারবো না, আপনারা বক্তা দেখে নেবেন, আর যদি না হয় আমার যদি যেতে হয় তাহলে আমি আমার ভাই পাঠিয়ে দেবো। সে ওয়াজ করে আমার এক ভাই হাফেজ জোহর আলী মোটামুটি ওয়াজ করছে, নতুন হয়ে উঠছে এখন। ও হুজুর আমার এ হয়ে যাবে, সে হয়ে যাবে, ওরাও বাড়িতে ওখান থেকে এসেছে আমার বাড়ি। আসলেও আমি একই কথা বলেছি যে বাবা আমার যদি অপারেশন করে ডাক্তার পরিস্থিতি দেখি তাহলে তো আমার বাবা সম্ভব হবে না, যাওয়া সম্ভব হবে না। হুজুর আমাদেরটা করি তাই আপনি অপারেশন করেন। যে কোনো কথা হইলো ভাই, আমি এত কষ্ট করি তাই ডেট পাইছি, যেহেতু রেকর্ড হচ্ছে কথাটা, তাহলে ওরা তো মিলাবে কথা, যেন কিঞ্চিত মিথ্যা না থাকে, কিয়ামতে হিসাব দিতে হবে, ঠিক কিনা? আমি একই কথাই বললাম, বাবা দেখেন আমার সম্ভব হবে না, যদি অপারেশন করে, যদি না করে আমি যাব। তো ওরা কি করেছে জানেন? তো হুজুর আপনি 2000 টাকা নেন। আরে দেখেন আমার বলো কথা একই দিয়ে যাচ্ছেন, মরি গেলি এসে মাফ করে দিতে হবে, হয় আমার কবরে জিয়ারাত করে টাকা নিয়ে যাইতে হবে, আর নইলে আপনারা চিন্তা, আমার দাবি আসবেন এসে জিয়ারাত করে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে? যাই হোক, হলো ও বেটারা চলে গেল। আমার ঠিক মতো রবিবারের দিন আমি সকাল 2টো জালসা করেছি, শনিবার রাতে করে ভোর 5টার সময় মেয়ে পরিবার সহ বারাসাত 7টায় কুড়িতে গিয়ে পৌঁছে ডাক্তার জহর ব্যানার্জি, ওখান থেকে ডাক্তার দেখিয়ে উনি কিছু রিপোর্ট লিখে দিলেন, আসলাম। এসে বসিরহাট থেকে হইয়ে একবার বাড়ি যেতে বেলা 1টা পার হয়ে গেছে, তারপর কি আরাম হলো না, এদিকে রাত জাগা, তারপরে আবার ওদের টাইম হলো 7টা 9টা, কথা বুঝেছেন? 7টা 9টা আমি উঠলাম, আমি পৌঁছেছি 7টার আগে গিয়ে ওখানে, মানে এশার নামাজ হলো, নামাজের পরে আমাকে তুললো, নামাজ আমি উঠলাম, উঠে 9টায় 5-7 পর্যন্ত বলেছি, নেমে এসেছি আমি, যেহেতু 11টায় আমার টাইম হলো 12-7 কদম মোগাছে, তাহলে আমার তাড়াতাড়ি বেরিয়ে আসতে হচ্ছে। ওরা কেউ আসতেছ না, একজন এলো এসে বলতে হুজুর আপনি আমাদের কাঁদিয়েছেন কেন, আপনার আপনি চল যান, ও যার দিছি ওই পর্যন্ত। কিরকম কথা ভাই, আমি কাঁদালাম কিরকম? আমি কি আমার অপরাধের কথা বলা, আমার অসুখের কথা বলা কি অপরাধ? যদি না বলতাম তাহলে বলতেন মাওলানা বলিনি, এখন যদি মিথ্যা অপবাদ দেবেন। আমি দাঁড়িয়ে থাকলাম এই মিথ্যা অপবাদের জন্য কিছুক্ষণ বসে থাকার পর, কেউ ওরা আসেন, যে কজন লোক ছিল বাইরের তারা, আমি ওদের বলে একটু ডাকেন, যাই হোক এলো নাজবুল বলে ছেলেটা। আসার পরে ওই একই কথা, আমি বললাম ভাইজান আপনি টাকার জন্য আমি বসিনি, এবার জানি না ওরা কত মুঠোর মধ্যে যাহা কিছু নেই আমাকে দিচ্ছে, আমি না টাকার জন্য আমি বসি নেই, আমি বসে আছি মিথ্যা অপবাদ দেবেন না, কথা বুঝেছেন? মানে ওরা কিছু না দেওয়ার চিন্তা ভাবনাই, কি দিচ্ছিল 100 কি 50 কি 200 কি 20 হাজার কি 5 লাখ ওরাই জানে, আমার দরকার নেই, আপনারা মিথ্যা অপবাদ দিচ্ছেন যখন আল্লাহ হিসাবে। তাহলে আমরা তো অসুস্থ মানুষ, যাক চলুক, এখন আমার নবী পাক কোথা 23-এ শোনেন বংশ পরম্পরাটা, বলি একটুখানি যতক্ষণ, সুবহানাল্লাহ 10 কেজি বসতে হবে না, সব কটা মিলে, তাহলে এদিকে ক কেজি হইল? মাসুম বিল্লাহ আর আলী আরমান দুজন মিলে 10 কেজি, না রে তাকবীর, তাহলে কত হলো মোট লেখেন, এই 10 কেজি দিয়ে কত হলো? 50 আর আপনাদের 40, এই 90, না রে তাকবীর, আরো জোরে না রে তাকবীর, আল্লাহ দান কবুল করুন, কমিটির ছেলেদেরকে 5 চেঙ্গানা নামাজি বানিয়ে দিন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এবার আমি বড় খুশি হয়েছি, কারণ 90 হয়ে গেছে, চাল লাগবে কতরা 1 কুইন্টাল মতো, 10 কেজি 20 কেজি চাল দিতে পারে, এরকম কোন নবীর দিওয়ানা বংশটা গোস্তটা হয়ে গেছে, যখন বংশটা শুনি এরপর আরো সমক লাগা কথা কইব, চিন্তা নাই। তাহলে আদম নবীর জোড়ায় জোড়ায় সন্তান হয়, একটি সন্তান আল্লাহ একা দিলেন, ওই সন্তানের নাম হলো শীশ আলাইহিস সালাম, তিনি একজন আল্লাহর নবী, জোরে বলুন সুবহানাল্লাহ।
হাজাতে শীষ নবী থেকে ওই নূর পেয়েছেন আনুষ, আনুষ থেকে নূর পেয়েছে ফেনান, ফেনান থেকে মেহলাইল, মেহলাইল থেকে ইদ্রিস নবী, ইদ্রিস নবী থেকে পেয়েছেন জনাব মোতাওয়াশালাক, মোতাওয়াশালাক থেকে লামাক, লামাক থেকে হাজাতে নূহ আলাইহিস সালাম। নূহ নবীর নৌকা খানা প্লাবনে ডুবিনি তার একটাই কারণ, ওই নূহ নবীর কাছে আমাদের নবীর নূর মোবারকা মওজুদ ছিল। আমার বন্ধুরা নূহ নবী থেকে ওই নূর পেয়েছে শাম, শাম থেকে ফাকসাদ, ফাকসাদ থেকে হুদ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম থেকে জনাব সালেক, সালেস থেকে ফালেজ, ফালেজ থেকে আশুরু, আশুরু থেকে অনুহুর হতে হয়ে জনাব তারক, তারক আজর না, আজর হলো মূর্তির নাম, তারক হলো ইব্রাহিম নবীর পিতা, নেককার ব্যক্তি ছিলেন, সম্মানী ব্যক্তি ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার তার থেকে ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী থেকে ওই নূর পেয়েছেন ইসমাইল নবী, ইসমাইল নবী থেকে ওই নূর পেয়েছেন জনাব কেজার, কেজার থেকে পেয়েছেন হামাল, হামাল থেকে সাবিত, সাবিত থেকে ইয়াসি, ইয়াসি থেকে উদ, উদ থেকে আদনান, আদনান থেকে মুঈদ, মুঈদ থেকে নাজার, নাজার থেকে মুফির, মুফির থেকে ইলিয়াস, ইলিয়াস থেকে মোদারেকা, মোদারেকা থেকে খাজিমা, খাজিমা থেকে কেনানা, কেনানা থেকে নাজার, নাজার থেকে মালিক, মালিক থেকে ফিহির, ফিহির থেকে গালিব, গালিব থেকে লুদি, লুদি থেকে কাব, কাব থেকে মোররা, মোররা থেকে কেলাব, কেলাব থেকে কসি, কসি থেকে আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফ থেকে বনি হাশিম, বনি হাশিম থেকে আব্দুল মোতাল্লিব, আব্দুল মোতাল্লিবের দুটি বিবি, প্রথম বিবি দশটি ছেলে, দ্বিতীয় স্ত্রীর দুটি ছেলে, বড়টার নাম আব্দুল আবু তালেব, ছোট ছেলেটার নাম আব্দুল্লাহ, আব্দুল মোতাল্লিবের কাছ থেকে ওই নূরে মুহাম্মাদি আব্দুল্লাহর পেশানিতে ঝলমল ঝলমল করে। তকবীরে জোনি কি হইল, রাত অনেক হয়ে গেল, নারী তকবীর, নারী রিসালাত। তাহলে কার কপালে ওই নূর? আদম সৃষ্টি 14,000 বছর আগে যে নূর, ওই নূর আছে আব্দুল্লাহর কপালে। আরবের পুরুষ মহিলা আওয়াল বৃদ্ধা বনিতা সবাই বলে এ ছেলেটার কপালে, দেখতে ছেলেটা ভালো কিন্তু ছেলেটার কপালে নূর দেখা যায়, আলো ঝলমল করে কেন? এরকম তো তৌরাতের পণ্ডিত, ইঞ্জিলের পণ্ডিত, জব্বুরের পণ্ডিত, গীতা বাইবেলের মনীষী ঋষিগণদের কাছে সবাই যায় আর জিজ্ঞাসা করে, ব্যাপারটা খুলে বলো, তোমরা তো অনেক গণত করো, গণত কারকেরা বলো, অনেক গণনা করে তোমরা বলো, বলো বলো ব্যাপারটা কি? সঙ্গে সঙ্গে বলে, ও বাবারা শুনে রাখো, তার ভিতরে একটি মেয়ে, নাম তার উম্মে কেতাল, উম্মে কেতাল বলে বিষয়টা বলো। সঙ্গে সঙ্গে তৌরাতের পণ্ডিত বলে, জব্বুরের পণ্ডিত বলে, জেনে রাখো উম্মে কেতাল ওই ছেলেটাকে যে বিয়ে করতে পারবে সে জগৎগুরু হাবিবুল্লাহর জননী মা হতে পারবে, কারণ ওর কপালে যে জ্যোতি ওটা হলো আল্লাহর প্রিয় হাবিবুল্লাহর নূরের জ্যোতি। উম্মে কেতাল বলে, বড় একটা সুযোগ পেয়েছি, এই সুযোগে যদি আমি শ্রেষ্ঠ মা হতে পারি, আব্বা আমার রাস্তার ধারে উম্মে কেতাল বসে থাকে, আব্দুল্লাহকে কখন পাবে? এই জন্য তো গজলে বলেছি, আরবের ওই নারী কত রয়ে তারা আশা করে, ও গো হইল গত আরবের ওই নারী কত রয়ে তারা আশা করে, ও গো হইল গত ধন্য হলেন যাকে পেয়ে, ও গো ধন্য হলেন যাকে পেয়ে আম্মা আমিনা, উম্মতিকে তরাইতে নবী ও গো দিলেন রবানা, সৈয়দি আলম নবীজি, সৈয়দি আলম নবীজি,
আখিরি জামানা উম্মতি কি তরাইতে নবী দিলেন রব্বানা জোরে বলো উম্মেকে তার রাস্তা ধারে বসে থাকে বাবল হাজাতে খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নু রাস্তা দিয়ে হেঁটে যায় উম্মেকে তার ডাক দিয়ে বলে ভাই আব্দুল্লাহ ও আব্দুল্লাহ আমি আপনার কাছে করজোড়ে নিবেদন করি একবার কি আপনি আমাকে জীবন সাথী বানাতে পারবেন আব্দুল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো আমি আপনার কদম তলে সেবা যত্ন করতে চাই আব্দুল্লাহ আপনি কি আমাকে বিবাহ করতে পারবেন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন আব্বা মায়ের বিনা ইজাজতে কখনো বিবাহ করা সম্ভব হবে না আমি আপনাকে বিয়ে করতে চাই আপনার সেবা যত্ন সারা জীবন করতে চাই আমি আপনার সেবা যত্ন করতে চাই আব্বা আমার এই দিকে আব্দুল ওয়াহাব জহুরি তার বিবির নাম বাদরা বিনতে উজ্জা বিবির সঙ্গে আলোচনা করি বিবির সঙ্গে আলোচনা করি বিবিরে বিবিরে ঘরে যে মেয়েটা আছে নাম তার আমিনা একে পাত্র বিবাহ দিতে হবে আমাদের পাত্রীটাকে আমাদের মেয়েটাকে সুন্দর একটা পাত্রর দরকার সুন্দর একটি ছেলের দরকার সঙ্গে সঙ্গে বলে আমার স্বামী কোন ছেলে কি আপনার পছন্দ হয় হ্যাঁ আমার একটা ছেলে পছন্দ হয় আব্দুল মুতালিবের ছেলে ছেলেটা বড় আশ্চর্য ধরনের ও বিবি বারা বিনতে উজ্জা ওই ছেলেটা দেখতে অতি সুন্দর সব থেকে বড় গুণাগুণের কথা হলো ওই ছেলেটার কপালে একটা নূরের জ্যোতি ঝলমল ঝলমল করে বিবি রে আমি স্বয়ং চোখে দেখেছি ওই ছেলেটা যখন বাইরে বেরিয়ে আসে আকাশের এক টুকরো কালো মেঘ এসে তার মাথায় ছায়া করে রাখে জোরে বল বিবি ওই ছেলেটা যখন মরা কোন বৃক্ষ শুকনো বৃক্ষের নিচে যাইয়া বসে ওই বৃক্ষটা জিন্দা হয়ে যায় ওই বৃক্ষটা জীবিত হয়ে যায় এতটুকু না বিবি ওই ছেলেটা যখন হেঁটে চলে যায় মরুভূমি অঞ্চলটা সবুজ হয়ে যায় খানায় কাবার কাছে চলে গেলে মূর্তি কোন জমিন মাথা নিচু করে দেয় বিবি বলো ছেলেটা তোমার পছন্দ হয়নি স্বামী আর স্ত্রীতে কথাবার্তা করে খাজা আব্দুল মুতালিবের সঙ্গে আলোচনা সেরে আমার দয়াল নবীজি আব্বা জানের আম্মা জানের মা আমেনা রাদিয়াল্লাহ তাআলার সঙ্গে খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হুর বিবাহ হয়ে যায় জোরে বল এখানে আরো একটা কথা বলি রাখি নেটে দেখবেন কিছু মোলবিরা বলতে নবী পাকের আব্বা মা তো মুসলমান ছিল না কারণ আমিনউদ্দিন এক্ষুনি বলিয়ে গেল নবী মানার নাম যদি ইমানদার হয় তা নবী পর্দা করে আমার প্রত্যেকটা কথা যুক্তি আছে দলিল আছে আপনি মিলাবেন কথাগুলো আমি এর আগে বলেছি না নবী আল্লাহ নবীকে মানার নাম ইমানদার ঠিকই না তাহলে খাজা আব্দুল্লাহ ভালো মেনে নিচ্ছি কিন্তু তখন তো নবী দুনিয়া আগমন করেননি তাহলে তো মুসলমান না যুক্তিওদের খারাপ কথা বলে আমার কথা কি বুঝতে পারছেন আমি কি বাদ দেব না বলবো বলবো ওই কথাটা আমার নবী পাকের আব্বা মা ইমানদার নয় এরকম কথা মলবিরা বলে যাচ্ছে বিনা ধাকে নেটে ইন্টারনেট ইউটিউবে খুললে দেখতে পাবেন ভাই আমি তাদের করুজোরে নিবেদন করব খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মা আমানা রাদিয়াল্লাহু তাআলা আনহা এদের সম্পর্কে তৌরাতে জব্বুরে ইঞ্জিলে ত্রিপিটকে বাইবেলে জিন্দা বিস্তাতে গীতাতে পুরাণে সব জায়গায় আছে গীতাতেও কথা বলা হয়েছে শ্রীকলকের ১২ তারিখে কল্কি অবতার হয়ে উষাকালে আগমন করবেন যিনি বাপের নাম বিষ্ণু বিষ্ণু যশা মায়ের নাম সুমতি খুব খেয়াল করবেন বাপের নাম বিষ্ণু যশা বিষ্ণু মানে প্রভু যশা মানে দাস যে হবে আল্লাহর দাস সে হবে জগৎগুরুর আব্বা আরবিতে নাম আব্দুল্লাহ আব্দুল্লাহর মানেই হলো আল্লাহর দাস জোরে বলো গীতায় লেখা আছে গো হরি গীতায় তৌরাতে আছে জব্বুরে আছে ইঞ্জিলে আছে মায়ের নাম বলা হয়েছে সুমতি এই বিষয়ে যদি আমি বলতে যাই অনেক সময় যাবে
আমি এবার আপনাদের বলবো, তাহলে ওনার আব্বা মা কিসে ছিলেন হুজুর? সংক্ষিপ্তভাবে উত্তর, মিল্লাতে ইব্রাহিমে খাজা আব্দুল্লাহ আম্মা আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহারা মিল্লাতে ইব্রাহিমের উপরে ছিলেন। জোরে বলবেন। এইবার রইল আপনার আরো প্রশ্ন, আসুন সহি হাদিস খুলুন। আমার নবী পাক একদা তার আব্বা এবং আম্মা জানের বিষয়ে যখন কটূক্তি অনেক হয় বাবা, তখন উনি আমার দয়াল নবীজির আব্বা আম্মার রওজার পাশে যান, আমার আল্লাহর কুদরত খাজা আব্দুল্লাহকে আম্মা আমনাকে আল্লাহ পাক জীবিত করে দিলেন আমার নবীর কাছে। খাজা আব্দুল্লাহ আম্মা আমিনা হাতে হাত দিয়ে কলেমা পড়ে আবার মাজারের ভিতরে শুয়ে পড়েছেন আমার আল্লাহর দেওয়া ক্ষমতায় নবীর কাছে। আব্বা মা ঈমানদার, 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 যারা নবী পাকের বাপ মাকে বেঈমান বলবে এদের নিজের বাপের জাতের ঠিক নাই। যদি বলেন হুজুর কিরকম, ওর বাপ সুদ খায়, দাদা খাইয়েছে, অনেক সময় দেখেন অনেক আগেকার জমিদাররা কি ছিল, এক ভাগ গরু দিয়ে জমি লিখে নেয়, তিন দিন খেতে দিয়ে জমি লিখে নেছে, কত ফাঁকি দেওয়া দেশে দুনিয়ায়, কত মদ কত সুদ খাইয়েছে নিজের বাপ মায়ের ঠিক নাই। আমার রসুলে পাকের বাপ মায়ের নামে কথা, হে দুশমন আর কত ফাঁকি দেবে, আর কত ফাঁকি দেবে। আমি আমিনউদ্দিন চ্যালেঞ্জ করি, যতদিন বাঁচি আমার নবী পাকের বাপ মা নবীর নামে ওলি আল্লাহর নামে যদি তুমি কোন রকম বিয়াদবি করো, আমিনউদ্দিন বসে থাকবে না, চ্যালেঞ্জ করে সদা সর্বদা মোকাবিলার জন্য রেডি। কথা কি বোঝা যাচ্ছে? আমার নিজের বাপ মা ঠিক নাই। হ্যাঁ হ্যাঁ, মা রান্না করতে তা টিভি দেখতে দেখতে রান্না করতে, হ্যাঁ ঠিক না বাপ, টিভি দেখে রান্না করে, এলজি দেওয়ালে টিভি সিরিয়াল দেখতে রান্না করতে, ও মা ওই খাবার তোমার স্বামী খাবে, ওই খাবার তোমার শ্বশুর খাবে, তোমার বাচ্চারা খাবে, মা তুমি টিভি দেখতে দেখতে রান্না করতেস কেন? হ্যাঁ আছে না, মোবাইল চলতেছে, রান্নাও হচ্ছে, কি খাওয়াই খাচ্ছে, আর মসজিদ সুন্দর হচ্ছে, নামাজিও ভর্তি, মাল নাই, কি মাল, অন্তরের মাল, মহাব্বতের মাল। কথা কি বোঝা যাচ্ছে? আর বেশিক্ষণ লেট করলে 12:15 হয়ে গেল বাপ, আমি অনেক বললাম, পণ্য গজল একটু বলতে, ও এটা উর্দু গজল, নাচ শরীফ আছে, অনেক গজল আছে বাপ, আমি একটুখানি একটা বলি নাকি বলবো, সাইল হবে না আব্বা, একটু সাইল চাই, 10 কেজি 20 কেজি সাইল হয় না আব্বা। আমার ভাই সিরাজুল ইসলাম এর জেল্লায় দাওয়াতটা লেওয়া, নইলে বলে আমি রাঘব পরে আসার চিন্তা ভাবনা আমার নেই, বাস্তব কথাই বলতেছি, কিন্তু এর জেল্লায় শোনে না, আসে আল্লাহ নিয়ে এসেছেন, ওনার চেষ্টা আল্লাহ কবুল করেছে, সাক্ষাৎ হয়েছে, একটু সাইল দেন বাবা, একটু 10-20 কেজি করে চাই হয় না, বিরানির চাল না। আমার সিরাজুল ভাই বলে আমি 10 কেজি চাল দেবো না, আরে তকবীর, জোর হইল না, নারে তাকবীর, আল্লাহ দান কবুল করুন, আল্লাহ রুজিতে বরকত দিন, আল্লাহ হায়াতকে দারাজ করুন, ব্যবসা বাণিজ্যে বরকত দিন, দুটি ছেলে কর্মের জন্য বিদেশে আছে, আল্লাহ সুস্থ সালামতে রাখবেন, আব্বা মায়ের কোলে সুস্থ সালামতে ফিরিয়ে দেবেন, আরো জোরে বলি আমি, হয় না আব্বা। আর একজন কি নাম, মোহাম্মদ আশরাফ সাহেব, উনি 5 কেজি চাল দেবেন, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, আল্লাহ দান কবুল করুন, বালা মুসিবত দূর করুন, হায়াতকে দারাজ করুন, সন্তানাদি গুলো নামাজি বানান, আরো জোরে বলুন আমি। আর একটু হয় না একটু দেখেন, জলদি জলদি বলেন, খুব কি না, কতটা দেবেন? আব্দুল মুতালিব, সুবহানাল্লাহ, আমার দাদা, আমার নবী পাকের দাদার নামে নাম, কত সুন্দর নাম, আল্লাহ খাজা আব্দুল মুতালিব খানায় কাবার মুতাওয়াল্লি ছিল, খাজা আব্দুল মুতালিব বলে যখন নবীর মিলাদ হয়, যখন আমার নওয়াসার মিলাদ হয়,
হয়। আমি তখন খানা কাবার নিকটে ছিলাম, আমি আব্দুল মুতালিব দেখি, আমি আব্দুল মুতালিব দেখি খানা কাবাটা মা আমিনা ছোট ঝুপড়ির দিকে ঝুঁকে গিয়েছে, মা আমিনা ঝুপড়ির দিকে ওই খানা কাবা পুরাটা ঝুঁকে গেছে, শুধু ঝুঁকিনি আমি আব্দুল মুতালিব দেখি তিন দিন ওই কাবাটা নিচে হয়েছিল, এইভাবে তুলতে ছিল জোরে বলো। আমার নবীর আগমনের দিনে খুশি করলে, আলোক সজ্জা করলে, অনেকে শেরেক বেদাত বলে, বলে না এ দালাল আর কত দালালি করবি, সুন্নি নামে কেন তোর কলঙ্ক লাগিনি, তন্ত সুন্নি বলা যায় না, যারা আমার নবীর আগমনের দিন আলোক সজ্জা করলে বেদাত ও শেরেক বলে। আমি আমিনউদ্দিন চ্যালেঞ্জ করে বলি, আমার নবীর যেদিন মিলাদ হবে রে বাবা, ওই দিন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে দেন, এরে জিবরিল যা যা যাও, তুই বাইতুল মামুর একটা পতাকা লাগিয়ে দে, কাবা সাদের উপর একটা পতাকা লাগিয়ে দে, বাইতুল মুকাদ্দাসে একটা পতাকা লাগিয়ে দে, আসমানের ফেরেশতা কোন জান্নাতের গেলে মা আনন্দে আত্মহারা, দুনিয়ায় সবাই আত্মহারা, সবাই আমার নবীর আগমনে আনন্দ করেছে, শুধু একজন আনন্দ করিনি, ওর নাম হলো ইবলিস। যারা ইবলিসে দলে তারা আনন্দ করলে, আলোক সজ্জা করলে, মিলাদ জুলুস করলে, এরা হারাম বেদাত বলে, শেরেক বলে। আর যারা সুন্নি সাহাবীর দলে, এরা নবীর জুলুস করে, আলোক সজ্জা করে। বাবা আমার আল্লাহ যখন তিন জায়গায় পতাকা লাগিয়েছেন, তুমি কোন ক্ষেতের পোচা মূল, তুমি বেদাত শেরেক বলো, আবার সুন্নি সুন্নি লেকচার দাও, তোমাকে তো আমি সুন্নি দেখতে পাই না। গোপন দান 25 কিলো চাল, নারাই তাকবীর। আর আমার আব্দুল মুতালিব ভাই 10 কেজি, তাহলে আগে 15 আর 25 আর এই 10 35 কত হলো, 35 আর 15 50 কেজি, নারাই তাকবীর। ওই ওইটাই শুরু করিস তো, এই 10 ওই 5 15 আর মুতালিব ভাই 10, তাহলে 25 আর আবার আব্বার নামে আব্দুল মুতালিব হলে আমি আব্বার নামে আবার 10 কেজি, না রে তাকবীর, 60 কেজি হয়ে গেল, বলে দেয় না, নাই রাঘবপুরের লোক তো দেয় গো, ও বদর ভাই দেয় তো, সুবহানাল্লাহ। এই দেখা আব্দুল খালেক একাই 50 কিলো হয়ে গেল 110 কিলো, না রে তাকবীর। আল্লাহ কাবার মেহমান বানিয়ে দিন, জোরে বলুন আমিন, দুরিতে রোজগারে বরকত দিন, আল্লাহ হায়াতকে দারাজ করুন, জোরে বলুন আমিন। আমার মা খালা ওরা শুনে পাচ্ছে না, রাতের বেলা যদি থাকে কোনো স্বামী স্ত্রীতে জ্বালা, ক্ষুদু দ্বন্দ্ব চিরজীবনের জন্য হয় যেন বন্ধ, হাজ আমি দোয়া করবো মা, কিছু কি দেওয়া যায় না? আচ্ছা আমার কথা কি বুঝতেছেন? আচ্ছা অনেকে বলে মিলাদ করা জুলুস করা বেদাত ছেড়ে, শোনো এ প্রসঙ্গে দলিল বলে যাই, আমার নবী পাকের আগমনে জুলুস করা মদিনার সাহাবীদের সুন্নাত, সেই হাদিস হলো বাবুল হিজর, হিজরতের বর্ণনা, মক্কা থেকে মদিনায় আমার নবী যখন হিজরত করেন, ওই সময় আওয়াল বৃদ্ধা মায়েরা ছিল ছাদের উপরে ঘরে, আর গোলামেরা রাস্তায় পাহাড়ের উপরে, পুরুষেরা ছিল। আমার নবীকে যেই মক্কা থেকে মদিনায় রওনা দিয়েছেন রাতের বেলা, একটা স্লোগান ছিল, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, নবীর আগমনে ইয়া রাসূলুল্লাহ বলে জুলুস করা সাহাবীদের সুন্নাত। নবীর আগমনে জুলুস করবা না, তোমার গ্রামের একটা লোক মেম্বার হইয়েছে, লাইন দে আমরা খাবো তোরা বাদ, প্রধান হলি তুই লেকচার দে বেড়াস, মিছিল করে বেড়াস, আর এমএলএ হলে মিছিল করে বেড়াস, আর আমার নবী যে বাদশাহ ও বাদশাহ, নেতার ও নেতা, সেই নবীর আগমনে যদি জুলুস করা হয় বেদাত আর শেরেক খুঁজে পায়, আসলে ওদের মনেই নবীর মহাব্বত নাই, শয়তানের মহাব্বত আছে। কি তেল লাগবে না?
চাল আর লাগবে না, চাল উনি 10 কেজি দেবে বলতে যখন তাহলে 120 কেজি হোক, কি নাম ভাই? রাজু মোল্লা কবুল করেন আল্লাহ না রে থাকবি। আচ্ছা আমার কথা কি বোঝা যাচ্ছে? ক্লিয়ার বোঝেন? আমার বলো শত্রুর অভাব নেই, বলো শুধু ফোন করে মাঝে মাঝে, আমি নতুন কোথায় আছে, আমি বলো কদিন বাঁচবো জানিনি। আমাদের জীবনেরও গ্যারান্টি নেই, বিবি বাচ্চারও গ্যারান্টি, যে কোনো টাইমে বন্দি উড়িয়ে দিতে পারে। পায়ে ধরে বলে যাই বাপ, আমার নবীর পক্ষে থাকুন, আমার নবীর আগমনে আনন্দ করুন। তাই বলে যারা অনেকে কোথায় ডিজে নিয়ে হলে ড্যান্স ভাঙ্গামা করছে, এগুলো জায়েজ না, শরীয়ত সম্মত কাজ, জায়েজ জায়েজ 100 বার জায়েজ। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বলে জায়েজ না, এরা নবীর গোলাম না, এরা ওই ইবলিস শয়তানের গোলাম। ক্লিয়ার কথা? যদি ভালো লাগে আমিনউদ্দিনকে ডেকো, যদি ভালো না লাগে আমিনউদ্দিনকে ডাকতে হবে না। তবে আমি ওলি আল্লাহর পক্ষে নবীর পক্ষে কথা বলি, যদি তোমার ক্ষমতা থাকে তাহলে বসো, আমার যদি ভুল হয় ঠিক করে দাও, আর যদি আমার ঠিক হয় তাহলে পায়ে ধরে বলি এসো, একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা সবাই মিলে এক নবীর গুণগান করি। যারা দুশ্মন আমাদের পশ্চিম বাংলা থেকে, ওহাবির দল খুঁজে পথ পাবে না, ঠিক কিনা? নামে সুন্নি কইতেছো, যার সেই দল বানাই বেড়াচ্ছ, এসো এক প্ল্যাটফর্মে এক নবীর দলে গিয়ে আমরা দুশ্মনদের দাঁত ভাঙা জবাব দেই। আরে লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা আমি রাগি নবী সে বলেছে নূর সম্পর্কে। এরা এরা তো বলছে নবী মাটির তৈরি। জোরে বলেন নাউযু বিল্লাহ। আচ্ছা নবী আমার কিসের তৈরি জানা দরকার? পৃথিবীর জমিনে একজন ব্যক্তি ছাড়া কেউ মাটির তৈরি নয়। তিনি কে? আদম আলাইহিস সালাম। উনি ডাইরেক্ট মাটি থেকে সৃষ্টি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম নবীকে সৃষ্টি করার জন্য মাটি নিয়ে যাওয়া হয়েছে, মাটি থেকে আদম নবীকে বানানো হয়েছে। আদম আলাইহিস সালাম ছাড়া কোনো নবী মাটির নয়, কোনো মানুষ মাটির নয়, সবাই আল্লাহর কুদরতি ভাবে। দেখেন আল্লাহ পাঁচ ভাবে মানুষ সৃষ্টি করেছেন। এক, ডাইরেক্ট মাটি থেকে আদম নবী। আর এক ভাবে আম্মা হাওয়া আদম নবীর হাড্ডি থেকে। জোরে বলুন। দুই, তিন নাম্বার ফু থেকে। ফু জিবরিল আমিন ফু দিয়েছেন, আর সৃষ্টি হয়েছে ঈসা আলাইহিস সালাম। তাই জিবরিল আমিনের আর এক নাম রুহুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা হলো? তিনটি। আর একটা হলো ডাইরেক্ট নূর। জোরে বলুন না আমার আল্লাহ পৃথিবীর জমিনে আর একটা করেছেন বিনা বাপ মায়ে সন্তান। এই পাঁচ ভাবে আল্লাহ মানব জাতি দুনিয়ায় সৃষ্টি করেছেন, নূর দিয়ে, বিনা বাপ মায়ে, ডাইরেক্ট মাটি থেকে, হাড্ডি থেকে, আর ফু থেকে। কথা বুঝবেন ভালো করে আমার কথাগুলো। কোন মলবি যদি দেখাতে পারে যে নবী কোন মানুষ মাটি থেকে সৃষ্টি, আমি আমিনউদ্দিন আমার হাত কেটে ফেলে দেব, আর জীবনে হাত বাম হাত রাখবেন না। ডাইরেক্ট আদম নবী মাটি থেকে সৃষ্টি, আমাদের নবী নূর থেকে সৃষ্টি। অনেকে দলিল দেয় হুজুর মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমায় সৃষ্টি, অফিহা নুইদুকুম, এই মাটিতে আবার তোমায় দেওয়া হলো, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটিতেই তোমাকে দাফন করা হবে। আপনি তাহলে তো পট্টি জানেন না, আপনি তো ওয়াহাবী দলের লোক। ভালো করে তাফসীর পড়ে দেখো,
1300 বছর আগে তাফসীর হয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যার উপাধি আমার নবী দিয়েছেন রাইসুল মুফাসসিরি, এখান থেকে 1100 বছর আগে তাফসীর হয়েছে, 900 বছর আগে, 800 বছর আগে, 700 বছর আগে, 500 বছর আগে তাফসীর হয়েছে, মিনহা খালাকনাকুমের ব্যাখ্যা লেখা হয়েছে। কি এ মাটি থেকে তোমায় সৃষ্টি না, ও আবাউকুম মাটি থেকে তোমার বাপ আদমকে সৃষ্টি করা হয়েছে। বাপের ব্যাখ্যাকে তুমি তোমার উপরে আনতেছো কেন? আল্লাহ পাক নুতফা থেকে তৈরি করেছেন, কোথাও নুতফা লেখা আছে? সুবহানাল্লাহ, বলেন ডাইরেক্ট ফুদিয়ে নুল দিয়ে ডাইরেক্ট মাটি থেকে হাড্ডি থেকে, খেয়াল খুব খেয়াল। আব্বাজি আমার, যারা আমার নবীকে মাটির বলে এরা তো নিজেরাই মাটির থেকে না। নুতফা মানে কি বিজ্ঞান অনেকে পড়েন না স্কুলে কলেজে, বিজ্ঞান পড়েছেন না বিজ্ঞান? আব্বা দেখবেন ওতে লেখা আছে নুতফা বলতে শুক্রাণু আর ডিম্বাণু, শুক্রাণু আর ডিম্বাণু থেকে মানুষ সৃষ্টি। আল্লাহ কোরআনে বলেছেন নুতফা, বৈজ্ঞানিকেরা লিখেছেন ডিম্বাণু আর শুক্রাণু। এ বাবা, তাহলে বোঝা গেল ডাইরেক্ট আমরা কেউ মাটি থেকে না, বাপের মায়ের শুক্রাণু আর ডিম্বাণু থেকে পাঁচ ভাবে আল্লাহ দুনিয়ায় মানুষ সৃষ্টি করেছেন আমাদের নবীকে নূর দিয়ে। জোরে বলেন, আল্লাহ কোরআনে বলেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবীন, তাহকীকে তোমারে পাস আয়া হে এক কিতাব আর রোশন করনে ওয়ালা নূর। কিতাব থেকে বলা হয়েছে কোরআন শরীফ, আর নূর থেকে বলা হয়েছে আমাদের নবীর নূর। তেল হয় না বাটু তেল, তেল কতটা লাগবে? ওরে ওরা ভুলি গেছে আপনারটাই করে দিই আগে, একটু তেল 15 কেজি তেল মতো লাগবে, 5 কেজি করে দিলেও হবে, গজলটা বলবো না সেই জন্য। ওরে বাবা রে অনেকটা হয়ে গেছে। দরবারে মোহাম্মদ কা করিনা হম দে দো, করিনা হম দে দো। জোরে বলুন, দরবারে মোহাম্মদ কা করিনা হম দে দো, করিনা হম দে দো, করিনা হম দে দো। তুম সারা জহাঁ লে লো মদিনা হম দে দো, মদিনা হম দে দো। দরবারে মোহাম্মদ কা করিনা হম দে দো, করিনা হম দে দো। তুম লে লো জুহি চম্পা গোলাপ আর চাঁবেলি, গোলাপ আর চাঁবেলি। তুম লে লো জুহি চম্পা গোলাপ আর চাঁবেলি, গোলাপ আর চাঁবেলি। তো বুন্দ মোহাম্মদ কা পসিনা হম দে দো, পসিনা হম দে দো। তুম সারা জহাঁ লে লো মদিনা হম দে দো, মদিনা হম দে দো। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা মা অনেক নাত আছে, আমি উর্দু নাত পড়ি তো ভালো লাগবে, শুনতে ভালো লাগবে, কি বুঝতে পেরেছেন? মানে মতলব কম বোঝেন তো। দিওয়ার দর কে বসে লঙ্গা মচল মচল কে দেখুঙ্গা উনকা রওজা আখে মসল মসল কে। আমার নবী পাকের দ্বার ও দরজা আমি চুমা দিব লাফিয়ে লাফিয়ে, আমার নবীর রওজা দেখব চোখটাকে কোচলিয়ে কোচলিয়ে।
এটাই হচ্ছে উর্দু। দিওয়ার দর কে বুসে লুঙ্গা মচল মচল কে দেখুঙ্গা উনকা রোজা আখে মসল মসল কে আরশে বারি সে গুজরে মহবুবে কিবরিয়া জব আরশে বারি সে গুজরে মহবুবে কিবরিয়া জব সালামি দেনে হুরে নিকল নিকল কে আয়ে সালামি দেনে হুরে নিকল নিকল কে দিওয়ার দর কে বুসে লুঙ্গা মচল মচল কে দেখুঙ্গা উনকা রোজা আখে মসল মসল কে জোরে কর সুবহানাল্লাহ। তাইবা সে দূর রহ কর গর দফন হো গয়া মাই। কত সুন্দর কথা, তয়বা দেশ থেকে মদিনা শহর থেকে দূরে থেকে যদি আমি দাফন হয়ে যাই পৌঁছাবে আমার লাশ করওয়াট বদল বদল কে পাশ ফিরতে ফিরতে আমার নবীর রওজা চলে যাবে। এটাই উর্দু হচ্ছে। তয়বা সে দূর রহ কর গর দফন হো গয়া মাই। তয়বা সে দূর রহ কর গর দফন হো গয়া মাই পৌঁছেগা মেরা লাশ করওয়াট বদল বদল কে দিওয়ার দর কে বুসে লুঙ্গা মচল মচল কে জোরে বলুন। একটু ওয়াহাবিদের সঙ্গে বলি, তোহিনে মোস্তফা সে তওবা তু করলে বরনা। আমার নহিন নবী পাকের তোহিন করা থেকে তওবা করে নাও, নইলে নিকলেগি তেরে চর্বি, তো চর্বি কে বার করবে পিঘলিয়ে পিঘলিয়ে, তাপ দেবে পিঘলাবে আবার বার করবে। যখন ঘি বসে গেলে একটু করে তাপ দিয়ে দিয়ে বার করে লয় আবার বসে গেলে আবার দেয়, ওইভাবে তোকে গালিয়ে গালিয়ে বার করবে ফেরেশতারা, ঠিক কি না? এটাই হচ্ছে তোহিনে মোস্তফা সে তওবা তু করলে বরনা। তোহিন মোস্তফা সে তওবা তু করলে বরনা নিকলেগি তেরি চর্বি নিকলেগি তেরি চর্বি নজদি পিঘল পিঘল কে। নজদি মানে ওই আব্দুল ওহাব নজদি। নজদি পিঘল পিঘল কে দিওয়ার দর কে বুসে লুঙ্গা মচল মচল কে দেখুঙ্গা উনকা রোজা আখে মসল মসল কে জোরে কর সুবহানাল্লাহ। কি নাম? তহিমিনা। মা আমার আগে সে 100 টাকা দিয়েছি, আল্লাহ মায়ের কবর জান্নাতের টুকরা বানিয়ে দিন, 7,500 টাকা নাকি বল দিল, 7,500 টাকা ওয়াদা করেছে মায়েরা। সুবহানাল্লাহ, নারী তাকবীর,
জোরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আল্লাহ পাক আমার আম্মা জানেরা 7,500 টাকা দাও, 800 টাকা নগদ, 800 টাকা নগদ আমার কোন মা আমার কোন বোন দিয়েছি। আল্লাহ স্বামী স্ত্রীতে যদি গন্ডগোল হয় তুমি বন্ধ করে দিও, শাশুড়ি বৌমাতে যদি মিল না হয় মিল মহব্বত করে দিও। আল্লাহ যেসব ছেলেরা বাপ মায় যেসব বাচ্চারা বা মায়ের সেবার করেন আব্বার কথা শোনে না তাদের পিতা মাতা খেদমত গুজার বানিয়ে দিও। আয় আল্লাহ যেসব বোনদের বিয়ে হয়নি মনের মতো স্বামী দিও, যারা স্কুল কলেজে পড়ে আল্লাহ ভালো রেজাল্টে তাদের পাশ করিয়ে দিও। জোরে বলুন আমিন। নারে গলা পেতে একটু সালাম তেল কই তেল কই তেল গলি যাচ্ছে তো তেল দেন, 15 কেজি তেল লাগবে, 5 কেজি কি আম করব তারপরে দয়ার নামে টানা যাবে না, সম্ভব না। এরি দুয়ায় কাজ হচ্ছে না, তেল দেন তাহলে একাত করি অন্তত বলব, কিন্তু দেন তেল কই কই কতরা কি নাম গো নাম বলে আইয়ুব আলী দিন ইসলাম মোল্লা মন্ডল রফি মাফিউল রাফিউল এই তিনজন মিলে 10 কেজি তেল। নারী তাকবীর আওয়াজ বেরোচ্ছে না বাড়ি যাই জোরে আওয়াজ নারী তাকবীর ভাব ভালো না, তিনজন মিলে 10 কেজি তেল চাপতে যেন পারে তারা জান্নাতি রেল। জোরে বলুন না আমিন, আরো জোরে বলুন আমিন। আল্লাহ তাদের রুজিতে রোজগারে বরকত দিন, আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দিন, নবী মাখা বানিয়ে দিন। আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলকে পাঞ্জে গানা নামাজি বানিয়ে দিন। আর 5 কেজি তেল হয় আমাদের মেশিন তো কষ্ট হয় না মনে হয় কষ্ট হয় না মানে কিন্তু খুব ভালো লাগবে হুজুর দেখ 5 কেজি তেল দেন না বাবা আমার শোনা একজন হয় না ওদিকতে নেই কেউ 5 কেজি তেল দেওয়ার। হ্যাঁ গো মা কিছু নিয়ে যায়নি, বাবা দাদু কিছু নিয়ে যায়নি, দাদা কিছু কি নাম ইমরান গাজী 5 কেজি নারী থাকবি, আরো জোরে নারী থাকবি। আল্লাহ আমার আপনার বান্দা মোহাম্মদ ইমরান তিনি দেবেন 5 কেজি তেল, আল্লাহ পাক তেল দেবেন 5 কেজি হতে যেন পারে পাঞ্জে গানা নামাজি। আল্লাহ সবাই যেন আমরা হতে পারি কাবা শরীফের হাজি। নারী থাকবি আব্দুল মালিক 5 কেজি তেল, 20 কেজি হয়ে গেল আব্দুল মালিক 5 কেজি তেল। নারে তাকবীর আল্লাহ দান কবুল করুন, আল্লাহ রুজিতে বরকত দিন, নবী মাখা বানিয়ে দিন, দয়ার নবীজি আমার এতিম ওসিলে নবীজি মায়ের পেটে পিতা হারা ছয় বছরে মাতা হারা চিরতরের মতো নবী এতিম হইয়া যায় ভাই রে এতিম হইয়া যায় নবী পিতা মাতা কেহ খোদার কাছে দয়া নবীজি আমার এতিম ওসিলেন নবীজি।
খেলার ছলে মাঠে বসিয়া সকল ছেলেদের কয় ডাকিয়া সব ছেলেদের আবাসে আমারা বানাই ভাই রে আমারা বানাই নবী ধুলার উপর বসিয়া কেউ দেখে না নবীর পানে চাহিয়া দয়ার নবীজি আমার এতি মুসিলেন নবীজি গরিবটা বললাম না কেন আমার নবী গরিব না উম্মাতের জন্য নবী কিছু চাননি হয়ে গেলেন যেই আমি বলবো গরিব তখন মনে করবে আমিনউদ্দিন সুন্নি হয়ে নবীকে গরিব বলেছে নবী হলেন বাদশাহর বাদশাহ খালি দুনিয়ায় উম্মাতের জন্য নবী চার দিন পাঁচ দিন না খেয়ে পেটে পাথর বেঁধে শিক্ষা দিয়েছে নবী হকিকতে গরিব না এর জন্য নবীকে গরিব বলা যাবে না তাই গজলের ভিতরে গরিব শব্দটা আমি বলিনি খেয়াল করবেন আবার বলে ডাল আলু এর মাথা খারাপ করে দিচ্ছে যে ডাল কতরা একটা সালাম ইয়া নবী সালাম একটা বেজে যাচ্ছে এদের তাও খুব ইচ্ছে না আর কিছু করার নাই বাবা একটু কাছে আসুন বাবা বেশি লেট হবে না বাবা আগে আসুন মহাব্বতে পড়ুন আমার নবীর প্রতি সালাম ইয়া নবী সালাম সালাওয়াতুল্লাহি ইয়া রাসূলুল্লাহ কাটা যার আদর করি তো গাছপালা কদমে ঝুঁকি তো পাথরে কলেমা পড়ি তো হরিণি সালাম জানাতো ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাই ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এতিম হয়ে এখনো কাঁদে রোজা প্রেমিকদের কানে শোনা যায় নবী সালাম এ রাসূল সালাম
দর্দি গো ওগো দরুদি মদিনা মনে রে বাসো না ওই মদিনা প্রাণের যাত না ওই মদিনা দুঃখে শান্ত না প্রেমিকদের সুখের ঠিকানা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহি আলাইহি ইয়া রাব্ব সাল্লাম ও বাবা বুঝতে পারলাম না, আমি তো দান তুললে আমি দোয়া করবো, ও করে তো আমার পরে পরে আমি জালেকশন করব, তারা আমার ভাষা দেবে, আর আমি ছোট করে দোয়া করে যাব, উনি এসে শেষ দোয়া করবে। একটুখানি দোয়া না করলে মনে দুঃখ লাগবে না? দাদা উদাহরণ নেই, ইমাম সাহেবের প্রাপ্য, ইমাম সাহেব করবে বেশি করে করবে, আমি একটুখানি না করলে ওরা বলে হুজুর আমি টাকা দিলাম আপনাদের দেখি আর আমি দোয়া করি নাকি? হ্যাঁ কথা বুঝতেন? হ্যাঁ ও বাবা আমি বাড়ি যাবো, দোয়া করো না বল। আমি গ্রামে আর আসবো না সিরাজুল ভাই, তুমি এরা তাড়াতাড়ি ছাড়ে না, এরা কি আমরা মেশিন নাকি? ও বাবা তাহলে 200-500 হাজার এরকম কেউ নাই দেওয়ার মতো? বা ও বাবা ডাল লাগবে অন্তত 20 কেজি, নাই 50 কেজি, 20 কেজি মতো ডাল লাগবে, 5 কেজি 10 কেজি করে ডাল দিতে পারেন না? আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আপনার সন্তানগুলো যেন নামাজি বানায়। বাবা আমি দোয়া করে যাব, কবুল হতে পারে। মোহাম্মদ জাকির সাহেব 5 কেজি ডাল, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, আল্লাহ দান কবুল করুন, আল্লাহ মনের বাসনা পূর্ণ করুন, নামাজি পরেজগার বানিয়ে দিন, জোরে বলুন আমিন। আর একজন, হ্যাঁ না বা ডাল 20 কেজি লাগবে, 5 কেজি হয়েছে, আর একটু একটু দেখে। ও বাবা কই ডাল, কই একটু ডাল দেন। ও বাবা অনেকে আসেন দেওয়ার মতো, কিন্তু আপনি মনে করছেন আমার কাছে দিবেন না, আমার আপত্তি নেই, আমার 3 ঘন্টার মতো হতে যায় বক্তব্য, কথা বুঝেছেন? আমরা যদি কথায় কথায় ওয়াজ করতাম, 1 ঘন্টা করে বলতাম, তা আমরা 10-20টা জলসা করতে পারতাম। আমার মতো কষ্ট করি দেখুক নাই মলবি, ও তো পারবে না তাই হিংসা করে আর একজনের, ও করি দেখুক দিন, চ্যালেঞ্জ দিয়ে বলি, আমার আল্লাহ সালা আমার পীরের দোয়া মা বাপের নেক নেখা করুক দেখি, আমার মতো এই দুটো গজল বলি, আমার মতো চেঁচিয়ে জালসা করে দেখা, অল্প করি বলবে আবার 3-4 মিনিট করে রেস্ট নেবে, আমি তো তা নেই নি 3-4 মিনিট করলে ও তুমি কিছু আমার খেয়াল করে জেনে রেখে দেবে বুঝতে পারছেন বাবা? এটাই হলো ব্যাপার পৃথিবীর জমিনে, এটা হলো জালসার মাঝে ও রেস্ট নিয়ে নিচ্ছে, নেওয়া করতেছে, আমার মতো এক টানা করিয়ে দেয়, তারপর আমি বলবো হ্যাঁ বাপের বেটা তোর কলিজা আছে।
আব্বা আমার, যাই হোক না কেন ও পারবে না আলাদা জিনিস, কিন্তু হিংসা করো কেন? আল্লাহর কাছে কামনা করো, আল্লাহ আমারও দেখ, আল্লাহ আমার দিয়েছে, তুমি হিংসা করো, আমার ক্ষতি হচ্ছে না, তুমি যত হিংসা করতেছ আল্লাহ আমার তত আরো দিচ্ছে, আমি তোমার হিংসা করিনি। তবে আমি তোমার বলতে চাই বা তুমি পারো না চেষ্টা করো নাকি, কিন্তু হিংসা করে কেউ দেখবেন শুধু হিংসা গেলেই বলবে কিছু মানুষের এরকম দোষ আছে রাস্তার দোকানে, ও শুধু গজাল গায় কিছু আছে, ও থাকবে সব মানুষ এক সবার কাছে ভালো হতে পারে না। তবে আমি বিনয় করে অনুরোধ করি বাপ আপনি আমাকে খারাপ বলেন, ওলি আল্লাহকে আমার রসুলুল্লাহকে খারাপ বলবেন না। একজনা কেউ যেন বলছিল বক্তা কানে যাচ্ছিল আমার নবীকে রাখাল বলছিল, সব নবীরা নাকি রাখাল, নাউজবিল্লাহ বলেন নবীদেরকে যদি কেউ রাখাল বলে তার ঈমান থাকবে না। আমার নবী জীবনে রাখালি করেননি, গিয়েছিলেন ময়দানে, জিন্দেগিতে বলতে হয়নি যে চল, এগুলো জয়ীফ হাদিস যারা আমার নবীকে রাখাল বলে। নবী রাখাল, তোমার বাপও রাখাল, নবীরাও রাখাল, হ্যাঁ তোমার বাপের সঙ্গে তুলনা করতেছো, আমার নবীর পেশাবের তুলনা তুমি। কেউ কেউ যেন বলছিল আমার কানে যাচ্ছিল, আমি তখন সিরাজুল্লাহর বাড়ি যাচ্ছি, যে সব নবীরা রাখাল, গাধা খাহে কা, তওবা করতে হবে তোকে, সব নবীরা নাকি রাখাল, তোর বাপ রাখাল হতে পারে, তোর দাদা রাখাল হতে পারে, কোন নবী রাখাল নয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কি ঘরে মোলবি হয় সব, কোথায় পড়াশোনা করে আমি ভেবি পাই, এর জন্য সব মাদ্রাসায় পড়তে দিলে হয় না, সব মাদ্রাসা নবীর ঘর না, সব মাদ্রাসায় পড়ে ছেলে আশিকে নবী হয় না, ওই মাদ্রাসায় বাচ্চা পড়াতে হয় যেখানে নবীর প্রেমিক তৈরি হবে, নবীর দুশ্মন যেখানে তৈরি হবে, ওই মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়ানো তাও নিষেধ করা আছে। চৌমাথায় বাড়ি মোহাম্মদ জুনায়েদ ভাই, না রে তকবীর, না রে তকবীর, আমার ভাই জুনায়েদ চৌমাথা থেকে এসে 10 কেজি ডাল দেয়, আল্লাহ কবুল করুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার সন্তানাদি নামাজি বানিয়ে দিন, অভাব অনটন দূর করে দিন, আল্লাহ আমার ভাই জানের সংসারে বরকত দিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন, না রে তকবীর। دی حضرت بلال نے کعبے سے جب صدا کعبے سے جب صدا حی علی صلا حی علی الفلا ارشاد کی بری اے فرمان مصطفیٰ ہاں فرمان مصطفیٰ حی علی صلاح حی علی الفلاح پیدا ہوئے رسول تو رحمت برس پڑی تھی آسمان سے فرش تلک نور کی جھڑی دائی حلیمہ گود میں لے کر جو چل پڑی بیمار اوٹنی میں عجب جان پڑ گئی باد سبا ارشاد کی بری آگے اے فرمان مصطفیٰ ہاں فرمان مصطفیٰ دائی
ইসলাম কে আশ ইসলাম কে আলম কো উঠায়া হুসাইন নে বাতিল কে আগে সর না ঝুকায়া হুসাইন নে ইসলাম কে আলম কো উঠায়া হুসাইন নে বাতিল কে আগে সর না ঝুকায়া হুসাইন নে ক্যা চিজ হে নামাজ বাতায়া হুসাইন নে সিজদে মে আপনে সর কো কটায়া হুসাইন নে ইয়ে দশতে কারবালা ইয়ে দশতে কারবালা সে আবি আতি হ্যায় সদা হ্যায় আলা সালাম হ্যায় আলাল ফালাহ ইরশাদ কি ফরমান মুস্তাফা হফরমান মুস্তাফা হাই আলা সালাম হাই আলাল ফালাহ জোরে বলুন সুবহানাল্লাহ নারে তাকবীর দাঁড়ি তমাম নবিয়ুক কি সুন্নত হে মুমিনো ইসলাম কি শাআর হে নিসবত হে মুমিনো সুন্নত পে জো চলা উস জন্নত হে মুমিনো হ্যাঁ জন্নত হে মুমিনো জন্নত মে ভি মিলেগা জন্নত ভি জন্নত মে ভি মিলেগা উসে কুরবে মুস্তাফা হাই আলা সালাম হাই আলাল ফালাহ জোরে বল মিরাজ সম্পর্কে একটা বলি মিরাজ রূহে আহলে বসিরত নামাজ হে আফজল তরিন শগলে সাদত নমাজ হে মেরে নবী কি আঁখো কি ঠন্ডক নমাজ হে মুমিন কে ওয়াস্তে তো বসিরত নমাজ হে মুমিন কে ওয়াস্তে তো আলামত নমাজ হে এ হ্যায় আলতাফে কিবরিয়া হাই আলা সালা হাই আলাল ফালাহ নারে তাকবীর সূরা ফাতিহা 3 বার 10 বার কুল 11 বার দরুদ শরীফ বাবাজি আমার পড়ুন আর এই দুয়ার আগে যে যা পারেন আপনারা 200-500 যে যা পারেন ওয়াদা করেন ডাল মাত্র 15 কেজি হই 20 কেজি হয়নি আপনারা এইভাবে যেভাবে দান দিচ্ছেন এভাবে আমার দ্বারা সম্ভব না 3 ঘন্টা পার হয়ে গেছে আপনারা মনে করছেন আমার দিল্লি মলবি নেমে যাবে এমনিতেও যাব 3 ঘন্টা পার সম্ভব না এখন এই আওয়াজ এই গলায় আওয়াজ দেওয়া আজান দেওয়া সম্ভব না বাবা আপনারা সেইভাবে দান দেননি মন খুলে না দিলে আপনাদের জালসা হবে না আমার কি আমি তো চাইতে কম করিনি আর এরপরে যদি কি বলেন যে পায়ে ধরে সাবো তা পায়ে ধরবো গিয়ে বলবো নামাজ পড়তে যেতে হবে যদি নামাজ পড়তে যান তা আমি 10 বার 20 বার পায়ে ধরতে রাজি আছি তবে নামাজি হতে হবে এ জলসার টাকার জন্য পায়ে ধরবো না তবে পায়ে ধরতে পারি যদি নামাজি হন কথা বুঝতে পারেননি কি বলতেছে আমি নামাজি হওয়ার জন্য হবেন তো কমিটির ছেলে 5টা ছেলে অন্তত নামাজি হয় না এই ছেলেরা বাবার একটুখানি একটুখানি হও না আসো কেউ কমিটির ছেলে 45 জনের মতো আসো 5টা ছেলে অন্তত এগিয়ে এসো 48 ওই দেখেন 48 জন ইমাম সাহেব তো জানবি ইমান মানে নেতা নেতা যদি কথার খোঁজ না রাখে তা কেমন নেতা জি ও বাপ আসেন 5টা ছেলে অন্তত কমিটির ছেলে হয় না বাবা ও বাবা একটু দেখেন বাবা নামাজ নামাজ পড়ে সব এই যত সময় হাত না তুলি ওরা হাত তুলতে না বলতো হুজুর টাকার বেলায় তুলিনি আর নামাজের বেলায় এত ফাও আল্লাহ বলেছে কোরআন শরীফে নামাজ পড় নামাজের কাছে যাইও না
আর আপনি আমাকে বলছেন নামাজ পড়তি কে? বলে কোরআনে দলিল আছে, লা তাকরাবুস সালাহ, নামাজের কাছে যাইও না। তাহলে পড়তি যাও, কিন্তু কেন যেই জানবেন তখন বুঝতে পারবেন। তার আগে বোঝা যে কোনো জিনিসের নবীকে রাখাল বলবো না কেন, নবীকে মাটি বলবো না কেন, নবীর মিলাদ পড়বো কেন, নবীর দরুদ পড়বো কেন, নবীকে সারা বিশ্বের সৃষ্টি জগতে সব থেকে শ্রেষ্ঠ বলবো কেন, কেনটাই জানলে আপনি সমস্ত জিনিস বুঝে নেবেন। এর আদাম উদো মলবি, বাপ রাখাল, মা রাখাল, দিদি দাদা সব রাখাল, নবীরাও রাখাল, ও রাখাল। শোনো, আমি আমিনউদ্দিন চ্যালেঞ্জ দিয়ে বলি, কোন মলবি, কোন পীর, কোন মুস্তাহিদ, কোন গোস, কোন কুতু, নবী তো দূরের কথা, রসূলে পাক সাহাবাই কেরাম যে ঘোড়ায় চেপে বেড়াতেন সেই ঘোড়ার পায়ের খুরের সমাতুল্য হতে পারবে না। গস কুতুবদের যখন কোন অধিকার নেই, তোমার আমার কি অধিকার আছে যে নবীর সঙ্গে তুলনা করো? এই জন্য বলো ভালো করে পড়াশোনা করো, না জেনে বলো না, না জেনে বলো না। এ বাবা আমার নবীর সামনে কিঞ্চিত বিয়াদবি আমিনউদ্দিন বরদাস্ত করবে না। জামানা দিও না ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা। জোরে বলো ওখানেও কিছু সেইভাবে খাইনি, প্রোগ্রাম করি আইসি জালসা করি, ওখানেও খাইনি। জানেন আপনারা তাড়াতাড়ি এসে বসে রয়েছে, এরা আবার অনেক কিছু খেয়েছে, এটা সেটা ওটা। ভাত খেলি তো হবে না, ভাই বলতে ভাত খানা তো খেলি বকতে পারবো না, আবার বলতে ভাত খানা যে খেলি বকা যাবে না, আর তোমার কি এখানকার লোক ছাড়বেও না। এরা যুক্তি করি ভাই ও মলবি অধিকতে যাক, ওই একটাই আসবে, এর দ্বারা সালামো। তো যাক আল্লাহ আপনাদের দোয়া কবুল করে ফেলেছে, একটা পার হয়ে গেছে। জামানা দিও না ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম রূপায়ের শীতল হয়ে যায়, নুরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় গিলায় সব ডানা, মা গো তোমার লালের নাই তুলনা। জোরে বলো যুবকেরা এইবার খেপিয়েছে, কিন্তু নাম আলাই মিস্ত্রি একটার পরে 5 কেজি ডাল দিয়ে গেছে, নারাই দেখবে আল্লাহ কবুল করেন, আল্লাহ বলে হবে না। আসে খুব কষ্ট, ওরে বাবা এত কষ্ট, 5 জন নামাজি হয় না বাবা, একটুখানি দেখেন আল্লাহ আপনার নিয়ত পূর্ণ করুক। এই জন্য 5 জন হইলে এরাও জানবে যে না এদের জালসা গিয়ে এখন নাকি লাইভ করতে কি করতে আল্লাহই জানে, হওয়াই দেখতে হয়তো অনেকে দেখতে বলতে এ বাদ দিন আমিনউদ্দিনের কথা, এ বলে অনেকে মুড়ি দিয়েছে কথা, আর অনেকে বলছে না মনে লাগবে ব্যথা শোনগুল কথা, এর জন্য 5 জন নামাজি দরকার, বেশি চাইলে 5 পাঞ্জাতন আলে বায়াত 5 জন, নবী আলী ফাতেমা হাসান হোসাইন 5 জন নামাজি হবে, হয় না হয় না? ডাল আর নেব না, অনেক কিছু লাগবে, পাতা মাল মশলা অনেক চাইলে অনেক কিছু। জামাই আগে 10 কেজিতে আবার 5 কেজি ডাল, না রে থাকবি 25 কেজি ডাল হয়ে গেছে, খুশি না বেজার? পেঁয়াজ কতটা লাগবে? 20 কেজি পেঁয়াজ, আপনি তো পেঁয়াজের ব্যবসা করেন না, তাহলে আপনার তো কিছু দেওয়া লাগে আগে। Давай.
আমি বলতে আমি 5 কেজি না হারাই থাকবি, আরো জোরে না হারাই থাকবি, ও বাবা আর একটু 15 কেজি পেজ হয় না, তিনজন 5 কেজি করে দেন, কোথাতে কি হয়েছে? আরে যার ভালোবাসা আছে তো বেশি হলেও দেবে, আর যার ভালোবাসা নিয়ে কম হলেও দেবে না। না চল ভাই ও দেয় মনে হয় প্রতিবাদ নাকি, তা হতে পারে। ও বাবা কই নামাজি একটুখানি চাচ্ছি, যুবক নামাজি না হলে আমি আজানতে মরবো নাই, পাগলা লোক নাকি, ও কই নামাজি কই। ছেলেরা কমিটির ছেলে আসছে না আমার কাছে, যে জানে গেলি বিপদ আছে, এজন্য ওরা সব মাঠে মাঠে ঘুরতেছে আর আপনাদের খেতে দেবে তার ব্যবস্থা করতেছে, কথা বুঝতে পেরেছেন? ওরা দেখে ওখানে গেলে অসুবিধা, এজন্য আসতেছ না। ও বাবা 5 জন নামাজি না হলে আমি আর কিছু বলবো না, এক্ষুনি দোয়া করবো। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর-রহমানির রহিম, মালিকি ইয়াওমিদ্দিন, ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়াদ-দ্বালীন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু খালি জলসা দেওয়া, নামাজ পড়তে যাবা না, সব জায়গায় ভাইরাল হচ্ছে, এইটুক কেন হবে তা কি নাকি বলেন ইমাম সাহেব? নামাজ পড়ার জন্য যদি ভাইরাল হয় তো ভালো, আমি তো পায়ে ধরার জন্য বলেছি। কবে জিয়ারাতের দোয়াটা পড়ে নেন বাপ, হয়তো হতেও পারে নামাজি 5টা ছেলে হতে পারে, ইনশাআল্লাহ হতে পারে। বাবা এরা চালাক ছেলে পিলে আসতে চাচ্ছে না, অত সহজে ফাঁদে পা আমরা দেব না, ধরি পাওয়া তার বার তো। শোনেন বিনা নামাজিতে যদি আমার, হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নামাজি কই আসুক আসুক হাত স্বরূপ কালেকশন মনে হয়, একজন 15 কেজি পেঁয়াজের কথা বলি গেল না, কি নাম জানো? জুনায়েদ 15 কেজি পেঁয়াজ না রে তকবীর, পেঁয়াজ ভালো হয়ে গিয়ে ভালো 10 কেজি, ও কি খবর দিয়েছে? এই খবর কি রে, কিসের খবর? ওই যে খবরটা তো বল, ওইটাই বলতেছিলি। আরে আমি ভুলিনি, আমি নাই তো পাগড়ি পরে আছে, তাই বলে কান ও কালা হয়ে গেছে নাকি? কই বাপ এর আসতে না কেন করেও খোকা গুলো, এসো বাবা এসো, শোনা দেরি করে না বাবা, মসজিদে নিয়ে যাওয়ার জন্য আমার পুরাতন দলে আছে তোকে, নামাজ হতে
জোর করি আনতেছে, আনো যাহাই করি, তারপর আমি দেখতেছি। ওরা বলতেছে আমরা ওয়াদা করে মরবো যদি না যাতে পারি। ও আল্লাহ, আমি আপনাদের যাওয়ার মতো পথ করে দেব, আপনি আসেন। ইসলাম যতটা কঠিন ততটাই শক্ত, কিন্তু মহাব্বতের দরকার। যেটা শক্ত মনে করেন, শক্ত না খুব নরম, মহাব্বতের দরকার। এটা মহাব্বত ছাড়া ইসলাম হয় না। এখানে কল কৌশলে রাজনীতিতে ইসলাম চলে না, ইসলাম চলে প্রেমে মহাব্বতে। ঠিক কিনা বলেন? ধরিলেশো ধরিলেশো, আজকে ওরা বুঝবে যে কিছু একটা হচ্ছে রাঘবপুরে। 3 ঘন্টা 15 মিনিট হয়ে গেছে বক, এই মাইকে ওঠা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এদিকে এসো, কাছে এসো, আমার কাছে এসো। أشهد أن محمد رسول الله صلى الله حي على الصلاة حي على الفلاح একবার করে বলিস কেন এত রাতে? বলবার ঠিক না। কজন আপনারা আসেন, আমি খুশি আপনাদের দেখে। এদিকে আসেন, কজন হচ্ছে একটু কাছে আসেন। আমি একটু সুবহানাল্লাহ, সব কমিটি ছেলে তো, সুবহানাল্লাহ, ইয়ং ব্যস্ত। এই যুবক যদি রাস্তায় বেরোয়, যুবক যদি এক হইতো, সত্যি ইসলামের রং বদলে যেত। কেশিয়ার সেক্রেটারি সাহেব নাম কি তাদের? আবু তালেব আর মিন্টু, দুইজন কোথায় আছেন? কেশিয়ার সেক্রেটারি মোহাম্মদ আবু তালিব ও মোহাম্মদ মিন্টু, এ দুইজনা যেখানেই থাকেন অচিরে আমার কাছে আসুন, বিশেষ দরকার। এই শোনেন, আপনার নাম কি? মোহাম্মদ জুনায়েদ। আপনার নাম? মোহাম্মদ আদম মোল্লা, আহাদুর মোল্লা, সুবহানাল্লাহ। আপনার? মোহাম্মদ আনারুল গাজী, মোহাম্মদ আলামিন মোল্লা, মোহাম্মদ ছোট্টু মন্ডল, মোহাম্মদ বেল্লাল গাজী। বেলালি আজান শোনা যায়, দলে দলে ফেরেশতারা খাতার যে লাগায়, সুবহানাল্লাহ। কইব কত গলা নাই, বেলাল, তাই তো? বেলাল গাজী মন্ডল গাজী। বলো বাবু কি নাম? শাহজাহান গাজী। তোমার? মোহাম্মদ আব্দুল কালাম মোল্লা, সুবহানাল্লাহ। বলো মোহাম্মদ হাসানুর গাজী। তোমার নাম? জাইদুল গাজী, সুবহানাল্লাহ। মোহাম্মদ জাইদুল গাজী, পিছনে কই গো, খোকা কথা কও না কেন। মোহাম্মদ সাদ্দাম গাজী। তোমার? মোহাম্মদ শামীম। কয়টা হইলো তাহলে? 2 4 আয় কই কই কই, এ মুখটা দেখতে। আজ সেক্রেটারি সাহেব কে পেয়েছে?
সামনে যাও আমার কাছে মুসাবা করব আমি আমার সামনে আপনারা কি জোর করে নামাজি হবেন না তা কি স্বইচ্ছায় আচ্ছা সেক্রেটারি সাহেব এসেছেন ক্যাশিয়ার সাহেব আর ক্যাশিয়ার সাহেবের নাম কি কই তিনি বলুন মনিরুল গাজী তাই তো মনিরুল গাজী আপনি কি সেক্রেটারি ক্যাশিয়ার সাহেব আর কই কি নাম আপনার আবু তালিব সুবহানাল্লাহ আহাহা সুবহানাল্লাহ কত সুন্দর নাম আর কই আর কে আছে কই কই হাফিজুল মোল্লা হাফিজুল মোল্লা আর সিরাজুল ভাইয়ের ছোট ভাই না এই দেখো চিনতেন আর কেউ আছে বাকি নাম বলতে আচ্ছা যাই হোক যতজন আপনারা কি জোর করে নামাজ পড়বেন নাকি তো স্বইচ্ছায় যাবেন তো একটা কথা আপনাদের বলি হয়তো কর্মশীল মানুষ সবসময় মসজিদে যাওয়া সম্ভব হবে না ঠিক কি না সম্ভব আরো জন ছেলে এক তালে চলে গেছে তবে অনুরোধ করব যতই সময় যদি পান নামাজ আদায় করবেন যদি না পান তো যখনই আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছাবেন বাড়ি হোক যেখানে কর্মে থাকেন সেখানে হোক নামাজ পিছনের গুলো আদায় না করে ঘুমাতে পাবেন না এই শর্তে নামাজি এই কতজন ছেলে হইল এখানে কজন আছো এখানে 40 জন আছো এখানে মোট যে 48 জন মতো কমিটি তার ভিতরে এই মোটামুটি এখানে 16-17 জন মতো আছে হ্যাঁ 16-17 জন 18 জন মতো যাই হোক আছে এরা ওয়াদা করছে নামাজ পড়বে ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনাদের কাছে দোয়া চাইব এই নতুন নামাজিদের জন্য আপনারা কি দোয়া করবেন না বদদোয়া করবেন নারী তাকবীর নারী তাকবীর আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা রাঘব বলের যুবকদের ওয়াদা আল্লাহ আপনি কবুল করেন আমার আল্লাহ নবী পাকের রসিলাতে আপনি নামাজি বানিয়ে দিন আল্লাহ এদের রোগ শোক থেকে শেফা দিন রুজিতে রোজগারে বরকত দিন আল্লাহ দিদারে মদিনা নসিব করে দিন নারী তাকবীর নারী রিসালা রাঘবপুরের কমিটি বিন্দু রাঘবপুরের শ্রোতা বিন্দু নারী থাকবে ঈদে মিলাদুন নবীর জলসা দোয়া হবে বসুন শহীদুল ইসলাম গাজী 5 কেজি পেঁয়াজ চাপালিতে বাড়ি এ চাপালির লোক একটা দাওয়াত দিল কত তারিখ দেওয়া কেটি দেশে যাই হোক বাবা মা আল্লাহ পাক দান কবুল করুক যে যা দান করেছেন সবাই নিয়ত করে বসুন যে যা ওয়াদা করেছেন নিয়ত করে বসুন যে যা কোরআন তেলাওয়াত কালেমা খানি যাহা কিছু পড়েছেন সবাই কবর জিয়ারাতের দোয়া সব নিয়ত করে বসুন মাইক মাধ্যমে যারা কণ্ঠের আওয়াজ শুনছেন আমার সঙ্গে দোয়াতে শামিল হন একটু আমরা তওবা পড়ি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিইল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আমিন اللهم صل على سيدنا شفينا حبيبنا مولانا محمد صل عليه صلاة وسلام عليك يا رسول الله আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা এ রাঘবপুরের মাটিতে রাত একটা কুড়ি পার হয়ে গেছে আল্লাহ ডেটটা বাজতে যাই আপনার পাগলের আরামের বিছানা ত্যাগ করে বসে আছি আমার মনে হয় এটাই তো তোমার নবীর ভালোবাসা আল্লাহ শীতের রাত গরম বিছানা ছেড়ে বসে আছে আমার নবীর প্রেমে
আল্লাহ নসিহত নাত মান কাবাদ যা কিছু হয়েছে মাবুদ সমস্ত কিছু দান ধনের ওয়াদা করেছি কবর জিয়ারাতে দোয়া পড়েছি আল্লাহ ভুল ত্রুটি মাফ করে দিন সহি করে নবী পাকের ওসিলায় কবুল করে নিন বিনিময় যতটুকু সওয়াব আপনি দিয়েছেন ওই সওয়াবগুলোকে সোনার মদিনায় আমার দয়াল নবীজি রওজা মোবারকায় পৌঁছিয়ে দিন উম্মতের কান্ডারি নবীজি আজ মদিনার মাটিতে কাঁদে আল্লাহ ওই দরুদি নবীজি রওজা মোবারকায় সব পৌঁছিয়ে দিন আদম থেকে আজ পর্যন্ত নবী সাহাবা তাবা তাবেঈন আম্মায়ে মুস্তাহিদিন খুলাফায়ে রাশিদিন জঙ্গে উহুদ জঙ্গে বদর জঙ্গে সিফিন জঙ্গে খায়বার জঙ্গে খন্দক জঙ্গে কারবালা সমুদয় হুজুরদের দরবারে সব পৌঁছিয়ে দি আয় আল্লাহ মালিক মাওলা মজহাবের চার ইমাম তরিকাতের আউলিয়ায় কেরাম এ পার বাংলা ও পার বাংলা মাশাইখ মুজাহিদ মুজাদ্দিদ আব্দাল কুতুব হানাফিল্লাহ বা কাবিল্লাহ মাস্ত দিওয়ান ওলিতে গলিতে সকলের আরো মুকাদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দি আল্লাহ আমরা যারা ঘাত পেতেছি কারো আব্বা নাই কারো মা নাই এ রাঘবপুরে জমিনে কারো আব্বা চলে গেছে মা চলে গেছে দাদা চলে গেছেন দাদি চলে গেছেন নানা চলে গেছেন নানি চলে গেছে আল্লাহ কতজন চলে গেছি আমি আমিনউদ্দিনও 14 বছর আগে মা হারিয়েছি 4 মাসের মতো হলো চিরজীবনের মতো আব্বা হারিয়েছি আল্লাহ এই দুনিয়ার জমিনে কত কষ্ট আমাদের পিতা মাতারা দাদা দাদি নানা নানিরা করেছে সারাদিন হা ভাঙা কাটনি কেটেছে পরের ভাই জল দিয়েছে মাইনে খেটেছে আল্লাহ মালিক আপনি তাদের কবর গুলো জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ কবর গুলোর আজও জান্নাত বানিয়ে দি রব্বুল আলামিন ডাইনে বামে আগে পিছনে অনেক বড় দাস হয়ে আছে শ্বশুর শাশুড়ি মাতৃ পিতৃ কোলে দাদা দাদি নানা নানির কোলে আল্লাহ কত আমরা যারা বসেছি প্রত্যেকেই ব্যথায় ব্যথিত এমন কেউই নাই যে কারো আপন জন বিদায় নেয়নি কেহ না কেউ দুনিয়া থেকে বিদায় নিয়েছে রাঘবপুরে ঈদে মিলাদুন্নবীর ওসিলায় আপনি তাদের কবরগুলো রিয়াজুল জান্নাত বানিয়ে দি রব্বুল আলামিন আল্লাহ এই পৃথিবীর জমিনে মুসলমান পদদলিত অপমানিত মুসলমানকে হেফাজত করুন আল্লাহ যারা স্কুল কলেজ পাঠশালায় মাদ্রাসায় পড়াশোনা করে আলেমে দিন হাফেজে কোরআন ভালো রেজাল্টে তাদের পাশ করান আল্লাহ আয় আমার রব্বুল আলামিন কত মায়ের সন্তান পেটের দায়ে দেশ বিদেশে চলে গেছে আল্লাহ রোগ শোক থেকে মুক্তি দিন তাদের ব্যবসা বাণিজ্যে কারবারে বরকত দিন আল্লাহ রাঘবপুরের মাটিতে যারা অভাব ঋণগ্রস্ত আপনি তাদের ঋণ থেকে মুক্তি দিন স্বামী স্ত্রীতে যে ঘরে বিন মদত নাই মহাব্বত নাই প্রেম নাই স্বামী স্ত্রীতে মিল মহাব্বত পয়দা করি দিন আল্লাহ শাশুড়ি বৌমাতে মহাব্বত দিন সন্তান আদি গুলোকে পিতা মাতার খেদমত গুজার বানিয়ে দি আল্লাহ অসুস্থ যারা কারো মা কারো বাপ কারো সন্তান কারো বিবি কারো স্বামী কারো দাদা কারো দাদি কারো নানা কারো নানি কতজন অসুস্থ সেবায় কামেলা দান করু আল্লাহ গোস্ত দেওয়ার ওয়াদা করেছে চাল ডাল দেওয়ার ওয়াদা করেছে তেল দেওয়ার ওয়াদা করেছে আল্লাহ কেউ টাকা নগদে 10, 20, 50, 100, 500 এমনি করে দিয়েছে আল্লাহ মেহরবানি করে
আমার দয়াল নবীর ওসিলাতে কবুল করিনি। আল্লাহ কারবালার মাটিতে মায়ের সম্মুখে ছোট বাচ্চা তিন দিন পিপাসা, মায়ের স্তনে দুধ শুকিয়ে গেছে, কাঁদতে যায় চোখের পানিও শুকিয়ে গেছে। ছোট বাচ্চাকে নিয়ে হুসাইন পাক ইবনে সাদকে ডাক দিয়ে বলে, ইবনে সাদ আমি হুসাইনকে নাই পানি দেবে না, এই ছোট বাচ্চা আলী আসগারকে পানি দিয়ে দাও। পানি দিল না হুসাইন, বলল ইবনে সাদ দেখো যে নবীর কলেমা তোমরা পড়ো, ওই নবীজি আমার নানু, তিনি কাউসারের মালিক, যদি বাচ্চাকে পানি দাও হাসরের মাটি কাউসারে জাম পান করিয়ে দেব, অন্তত বাচ্চাটাকে পানি দাও, বা যে পানি ছাগলে খাবে, ভেড়ায় খাবে, গরু খাবে, মোষ খাবে, বাঘ খাবে, ভাল্লুকে খাবে, দুনিয়ার প্রাণীরা খাবে, নবীর ঘরের নাওয়া সারা পানি পাবে না। আল্লাহ, দূর থেকে একটা তীর এলো বিষদরুতি হুলকুমে ঢুকে গেল, একটু নড়ে ছোট বাচ্চাটা জীবনের মতো বিদায় দিয়ে। হুসাইনে পাক এসে বলেন, জায়নাব বাচ্চাটারে ধরো, আমি তারে পানি পান করাতে পারিনি, তবে আমার নানু কাউসারের পানি নিয়ে অপেক্ষা করতেছে। আল্লাহ, হাসরের মাঠে যখন কেউ কারো হবে না, কোন আপন জল বলতে থাকবে না, ওই সময় দরুদ গো, আমাদেরকে শাহাদাতে, আমাদেরকে জামে কাউসার পান করি, আল্লাহ তোমার নবী দামানতলে ঠাই দি, আমাদের সাফায়াতটুকু নসিব করে দিও। আল্লাহ একটি দাবি, যতদিন নবীর নুরানি মুখখানা আমরা দেখতে না পাবো, আমাদের কাউকে যেন মরণ দিও না। আল্লাহ আল্লাহ কমিটি বিন্দুকে নামাজের ওয়াদা করেছে কবুল করুন, এ জালসাটাকে কিয়ামত অবধি কায়েম রাখুন, এ জালসা আপনার দরবারে মঞ্জুর করুন। আল্লাহ এলাকাবাসী সহযোগিতা করেছে, সকলকে কবুল করুন। আল্লাহ মুসিবতের সময় আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিবে। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আমিন সুম্মা আমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।